Good evening, everyone. I am Kaveri Dotto on behalf of the Department of Zoology, Sarojini Naidu College for Women, Kolkata. I welcome you all to this webinar. I hope each and every one of you is keeping safe and practicing social distancing in these unprecedented times. I would like to take a moment to wish safety and rejuvenation of us here at West Bengal affected by the super cyclone Amphan. May we all be able to bounce back from these natural disasters. Now, it is the 5th of June, which is celebrated as the World Environment Day. This year's theme is Biodiversity, Time for Nature. Now, it seems especially relevant since it feels like nature is lost. But I believe nature can find its own balance if we do our bit. So, this webinar is on the subject environmental protection through biodiversity conservation, which is uniquely geared towards just that bit of problem. Now, without further ado, let me invite our respected principal madam, Dr. Urmila Ukil, to inaugurate this webinar and address our audience. Ma'am, please go ahead. Everybody, what a diverse group of participants, esteemed guests and audience I can see today on this auspicious occasion of World Environment Day. Celebrated on 5th June every year, World Environment Day makes us urban people alive, away from the touch of nature, think about what the consequences of losing our ties to nature and think. The common threat that comes to our mind is that of climate crisis and global warming, and all the consequences happening around the world on these issues. This has been a strange year. Unexpected and tragic happenings. Believing that of these years, International Biodiversity Day, dedicated on 22nd May every year, I am reminded of this year's theme, which is our solutions are in nature. 2020 has to make time for nature. Humankind grappling with a global pandemic, as we have known and lost count of the number of days, nature has improved. The air quality has improved significantly. Dolphins, fish, and so on have returned to the canals of Venice and of the rivers of Kolkata. Deers have wandered into the United States, and peacocks have taken to the streets. This year has urged us to rethink our relationship with nature and how we can live in harmony with it in a post-pandemic world. As we celebrate the diversity of life on Earth today, we should, I think, also begin the proceedings of today, taking a memory of all the species we have lost because we failed to protect. With that, because we have experts in us who have not more to say on this topic. Thank you, everyone, for participating, and hope you will enjoy the session very much. Thank you again. Thank you so much, ma'am. Thank you so much for those inspiring words. Now, I would like to invite our coordinator of the IQAC cell, Dr. Shudeshna Chatterjee, to also address our audience. Please, ma'am, go ahead. Thank you so much, ma'am.
they not audible? Dr. Sudeshna Chatterjee, are you there? Dr. Chatterjee? Okay, I don't see her. Dr. Chatterjee, can you hear? Yes, I know. She is muted, but she'll have to do it herself. Dr. Chatterjee? Sudeshna Di. Dr. Chatterjee, no, you unmute your mic and address us. Please click on the present now button and go ahead. I don't see her though. Put the audio on. Dr. Chatterjee? I suppose we have not been able to find Dr. Chatterjee here right now. Dr. Sudeshna Chatterjee? She left. Oh, okay, fine. I think we'll get her back on again sometime later. Let us all proceed. So, I will begin our first session. Just give me one moment. First session is about to begin, and our speaker is Mr. Vikramaditya Guha Roy. He is the author of the book called Backyard Wildlife, A Diary of Neighborhood Creatures. And he has been attracted towards observing wildlife since his early childhood. He's about nature watching and photography, among others. Later, as a photographer and author, his explorations have taken him from rainforests to deserts. However, his focus has always been towards preserving and creating spaces for urban biodiversity, something which we do not readily think of. He has a very apt mantra, which I'm sure all of us can adopt. It is observe to conserve. Dear sir, we are delighted to have you with us. Please go ahead and present your session. Thank you, everyone. Dr. Mora, if I may just say, if you are button, could you kindly change it to your entire screen so that we can see you properly? Thank you. Sorry, am I visible and audible to everyone? Yes. You're audible. Okay. Yes. Thank you. So first, let me thank every one of you here for arranging such a wonderful e-session for the students and all of us to interact here on the World on the World Environment Day today, and giving me a chance to speak about the biodiversity, the urban biodiversity, and its conservation. So without much ado, I'll go into the subject. My request to all the students here. I will be presenting primarily in English, but if any time you feel that you cannot follow me, let me know. I will immediately translate into Bengali for you, and automatically while speaking, I will translate. I will keep translating and presenting. So if anywhere you feel that you don't understand, just ask me. I'll translate. So first, when we talk about biodiversity, the question that comes, what actually is biodiversity? I mean, we have heard this word a lot. Sometimes we understand what it means, sometimes we don't understand. But basically, in a nutshell, you can say biodiversity is a variety of animals and plants and microorganisms present in a particular place. That is known as the biodiversity of that place.
Now the question is, if a place has a huge number of different kinds of plants or animals, can we call it a place with a great biodiversity? For example, let us take the botanical garden. You will find trees from all corners of the world. You will take an example of the zoo. You will find animals from all corners of the world. So does that mean that the botanical garden is the most biodiverse spot, or the zoo is the most biodiverse spot? No. Why no? Because when I talk about biodiversity of a place, it has to cater to the native biodiversity of that region. So if I'm talking about a place in the desert, the biodiversity of the desert consists of organisms, microorganisms, animals and plants that belong to that region. So if I'm creating an artificial space with a lot of different species of plants and animals brought in from different corners of the world, that doesn't necessarily mean that we will be creating a very biodiverse place. Because if you compare the botanical garden or the zoo with a village, you will see that the village is more biodiverse than these places. Now, when we talk about biodiversity, we talk about different regions, different zones, biological zones, which have a great biodiversity. Places like mangroves, seasides, rainforests, tropical places and all. But most of us, we live in urban spaces. So our immediate concern, our immediate lookout should be the urban biodiversity. Jungle ki ache, nodite ki ache, pahade ki ache, shomudre ache, I will definitely get to know. But again, if put our famous Vishwakavi Rabindranath Tagore, that ghar hote kuch dui paathe. Let us start with what is just near my threshold, near my door. So many of us live in apartment complexes. Many of us live in our independent houses. Some have small houses, some have big houses. Some have gardens, some have ponds, some do not have anything. There might be a person who just has a balcony. In recent years, say about last 10-15 years, whenever I have crossed the streets of Calcutta, I have seen that there are hoardings, the billboards, which talk about they advertise the different apartment complexes coming up in different parts of the city. And everywhere it is advertised, like, we have 70% green zone, apartment complex in the lap of nature. These are all words that are touted. এই সমস্ত কথাগুলো ভীষণভাবে প্রচার করা হয়। 70% নেচারের মধ্যে আপনি থাকবেন, চারিদিকে আপনার গ্রিন জোন থাকবে। But go around, get inside the apartment complex. I mean, you walk around in the apartment complex that you are living in. Take a walk. Look at the trees. Look at the lawn. Look at the grass. First of all, there's a lawn, there's a grass that comes from Mexico. That's called a Mexican grass. Or alternately, you have a Chinese grass, which forms the bed of the lawn. You look at the grass, you take a magnifying glass with you. You will not find a grasshopper in there. You will not find a toad, a frog in there. So these kind of exotic plants, exotic lawns, exotic turfs, they do not support biodiversity. From the lawn, you look up, you find trees. The trees that are planted, even the shrubs that are planted, the entire landscape planning is people from foreign countries, people from Singapore, people from Malaysia. And they use plants that attract minimum birds and minimum insects. You know, this concept is known as the sanitized green, where you will have a sense of a green lawn of trees around you, but none of them will cater to the biodiversity of your region. So the first step when we talk about conserving biodiversity, we talk about increasing the biodiversity. If you are living in an apartment complex,
the first step you can take is ask the authorities to plant more native trees. If it is your college or your school, you talk to your teacher, you talk to your principal, ma'am, your principal, sir. You ask them, sir, we want, ma'am, we want more native trees in our compound. We want fruit trees that birds can eat from. We want trees that can support butterflies. We want shrubs that can support butterflies. And we want vegetation and actually harbor, which can actually support biodiversity, not sanitized green. Now here again comes a question of what is native and what is not. Plants that belong to my place, that belong to my region where I live in, plants that grow beside the street, these are native plants. A look at any native plant will make you understand that a native plant always supports the local biodiversity. Its fruits are eaten by the birds and insects. Its flowers are visited by the bees and butterflies and squirrels. Everyone prefers to be on the native trees. Also, recently you have seen that in the cyclone Amphan, a lot of trees have fallen in the city. One of my friends, who is also known to you, Shomo Kundu, he has done a survey across the city and he has found out that most of the trees that have fallen in the cyclone belong to non-native trees. Trees like Gulmohar, Delonix regia, trees like Radhachura, Peltophorum ferruginium. These are not of this region. On the other hand, trees which are native fare much better. So, the first step when you're talking about conserving biodiversity of a region is observe. If you do not observe, you cannot learn, you cannot conserve. Conservation comes only if you are observing, if you are knowing what the plant is doing, what the animal is doing, how the interrelationship is doing, then only you can talk about conservation. I'm giving a example from my life. A few years back, I was doing a butterfly survey in Tolly Club. Tolly Club is one of the most famous clubs in Calcutta. It's an elite club. And there during that survey, we were continuously interacting with Kushal Mukherjee, the famous birdman of Calcutta, unfortunately no more. Kushalda was a regular member of Tolly Club. So we used to go for the butterfly survey. Kushalda used to come in and we used to interact. So one of those interactions, he talked about an incident where there was a forest officer, a retired chief conservator, a principal chief conservator of forest, who is the topmost authority of a forest in a state. So this guy, retired principal chief conservator of forest, a member of Tolly Club, he used to take a walk there, he used to jog there. And on one of his walks, he found some of very old trees which were dead. Being an influential member of the club, he asked the club executive committee to cut down those trees because these trees were dead. They were not giving any flowers, they were not giving any fruits, they were not giving oxygen. So why to keep them trees? That was his directive. Fortunately, Kushalda was there. So he actually pointed out to this person, sir, even though these trees are dead, they have a role in the biodiversity of the place. Take a close look. See the bark that is decomposing, that is being eaten by the fungi. There are ants which are making their way under the bark. There are insects which are making nests in the dead wood. And there are woodpeckers who are making holes, drilling holes in the tree, eating those insects. And in these holes, woodpeckers are making their nests. Barbets are making their nests. And without these dead trees, woodpeckers and barbets will not build their nests. So as much as the living tree is important and significant for the environment here, the dead tree is equally significant. So coming to observation, when we talk about observing nature, how do we observe? Nature actually presents itself like a book. It's a book. And you have to learn to read it. If you have a little bit of interest
nature will help you read it. Say for example, a person who lives in a snow-clad region, a place where there's a lot of snow. The person gets out of her home in the morning, opens the door, and she finds that on the snow there are track marks. From the track marks, she can judge that the fox has gone from this side to that side. Maybe a snow leopard had come and visited these places. Maybe a grouse was there. Maybe a chukar partridge was there, was passing. So all these tracks are there on the snow. Similarly, if you go to a place which has a lot of mud, you will see tracks of birds and animals, which will help you read what is happening. What are the incidents? What are the stories? There are sometimes drag marks of snakes coupled with foot marks of mongoose, which tell you that there had been a fight. But unfortunately, we live in a city. We have metal roads, black metal roads, on which you cannot find track marks. We have cemented places. We don't get to read pug marks or track marks or anything like that. But does that mean that we cannot read anything? There are other signs. There are other examples. There are other letters that nature has arranged for you to read. For example, you can look at a line of ant going from this way to that way. A line of ant going from a place which is down, which is upward. And after a few observations, you can tell that if the ant line of ant is going in this direction, this means it will rain. If the line of ant is going down in this direction, this means there will be a dry period for some time. If you look at your house, visit around your house, you will find out when they are collecting twigs, when they are making nests, when they are eating insects. See, most small birds that we have around us, like sparrows and mynas and bulbuls, they mostly depend on fruits and nuts and vegetarian food. But whenever they have small chicks, for growing of those chicks in their nest, they need insect protein. So that is the time they will go and hunt for caterpillars. They will go and hunt for ants. So when you see bulbuls hunting for insects, you know that the bulbul has a nest somewhere and there are chicks in there. So the mother or the father is taking the insects for the chick. This is the way I have seen nature. Nature is a book. We have to read it. We have to observe it through reading. So how do you read? There are two ways you can read. If you have a library in your college, you either go to that reading room, or you borrow books from there, take them home and read. Nature also is equally presenting herself like a library. So you can go out in the nature, take nature trips, like with your friends, with your teachers, with your colleagues, with your brothers and sisters. You go out in the morning, you look at butterflies, you observe them, you look at birds, you look at mammals, whatever you find there. This is going out to the reading room. But if you cannot go to the reading room, you can also borrow the books. How will you borrow her books? You can create habitats around yourself. If you cannot go out, but you have a house, you have a college, you have a school, you have a park, you can create a habitat around you. There are numerous resources available on the internet about how to create a butterfly garden, how to create insect hotels, how to create bird houses, how to create bat houses. These are actually helping you get nature's books, borrowing nature's books to your home. So you are not going out to the reading room, you are bringing the books home in this way. You can start gardening. You can garden specifically for butterflies. List of butterflies and a list of host plants. Each butterfly has one or more host plant. Host plant means when the butterfly eggs hatch into those larvae will eat the leaves of those particular plants. That is known as larval host plant or host plant. Again, the same butterfly when it is adult, it will take nectar from a few flowers. So these are called nectaring plants. So first you start observing.
go out, go to find out what are the butterflies that are around your home, around your college. Make a list of these butterflies. Then find out what are the host plants for these butterflies. What are the nectaring plants for these butterflies? Which are native plants, easily available. Sometimes you don't even have to buy them. You can just pick them up from the... And then you plant these plants. And you see the difference. There will be much more butterflies in your garden. And the moment you have butterflies in your garden, there will be birds who come to eat them. The moment you have butterflies, you will have spiders. And the moment you have butterflies, spiders and other insects, you will have toads. You will have garden lizards. So if you can start gardening for a particular group of animals in mind, you are actually starting a chain reaction, a domino, that will lead into the population of all other kinds of things coming in. I started a vegetable garden in my terrace. It was not a butterfly garden, not meant for butterflies. I just started to have vegetables for my family. I collected some soil from somewhere, got some cow dung from somewhere, got some cocoa peat, some sand, and made up the soil. Within 3 months, when I was digging the soil in that vegetable garden, I found there are earthworms. So there might be earthworm eggs or small earthworms which have come with the soil or with the cow dung, who have now populated the place. When the plants started flowering, plants like ridge gourd, jhinga, and plants like uche, striped gourd, they started flowering, and butterflies, mainly darts and small hopper butterflies, started visiting the garden. So when you create a garden for animals, when you create a garden for biodiversity, when you are into biodiversity gardening, you are actually bringing the book to your home. You are borrowing Mama Nature's book. So observe to conserve and create environments which help you observe. That will again help you conserve. And if you have observation, if you know that dead trees are also important, you can influence decisions. You can ask people not to fill up a pond because that pond has contribution to the biodiversity of a place. You can ask people not to cut down a dead tree. Along with this, if you can practice a few good things in life, mostly I see that students, they do practice, but it is we, the older people, who do not practice. So students are the greatest influencers, so they can influence the older generations in these things. Like whenever mama or papa is going to the market, ask them to take a bag with them so that they don't bring unnecessary polythene. When you're going out, carry a water bottle so that you don't need to buy a bottle of bottled water or so-called mineral water. When you're going out in summer, carry a handkerchief so that you use less tissue paper. You have, every house generates waste. Segregate your waste. Have the compostable waste, that is the vegetable waste, in a separate bin, and the plastic waste in a separate bin, and give away the plastic waste to the corporation person, the municipal person who comes to collect it. With the compostable waste, turn it into compost. Use it as manure in your garden. These are the little things that you can do. This will help in the long run to preserve the native biodiversity of your place and help you enjoy the benefits that one enjoys or that one gets from observing Mother Nature. So that's all I had to say. If you have any questions, please shoot. Thank you so much, Dr. Guru Roy, for that wonderful talk. And pardon. I'm not doctor. I'm Mr. Okay. Thank you so much, sir. And those are so very important, very little tips, but those are so important to all of us. I'm sure all the students will be taking note of all of that. Now, we can have a few minutes for a bit of question and answer session. What we will do is, if anybody at the Google Meet
wants to ask you a question, they can use the chat box and you can directly answer their question. What we have also is a huge audience in the live YouTube stream, and so what I will do is I will read out the questions to you as in they come. And we already have a first question. This is from Rakul Dotto. He says, a recent specific study in West Bengal or India regarding biodiversity and role of the print media, that is, how much space is being regularly dedicated to publish these? I would like to admit that I do not have the first-hand report of any such survey being carried out about the role of media. But as a layman, I could tell that definitely media has become much more aware these days. Previously, like 5-6 years back, you could find media reporting anything they wanted to report. Like if there was a congregation of birds in one of the trees in Chambagar, without knowing what the species of the birds were, they would happily write Siberian birds or birds which have come from foreign countries. When the birds were actually very native, very regular visitors and not migrant, resident birds. The scenario is changing because a lot of young people in the media industry have taken their time out to learn nature and biodiversity. I myself have been fortunate to train a few people as naturalists who have later gone into media houses. And sometimes we even get reports from media people ki dada ek bar dekh lo if it is fine, if I'm reporting anything wrong. So obviously the awareness has gone up a lot and media is covering more issues these days. Also then the professional media, we have the social media, Facebook, Twitter and all. So when people are reporting issues much more frequently and they're reporting issues very promptly. So if there are issues like people killing animals or people destroying habitat, a person can report them on these social media, and the police and the general media getting information very quickly so they can also act on it. So that's right, what I can. Right, absolutely. Right. Okay, so we have two more questions. One is, we do for manual pesticides for home gardens. This is asked by Krishan Dutt. The best way to manage pests is to have a pest management system through a combination of plants. There are different combinations of plants which help you get rid of pests. For example, if you are having a plantation, if you have a rose garden, you plant a few tomato and marigold trees around. This will reduce pest on the rose garden. If you are planting cauliflower, you can have a combination plant that will reduce the pest rate. Other than this, also you can create biopesticides at your home, which would not harm the larger population but will only target the insect that is eating that plant. So a very useful site, a very easily made, is you can use a paste of green chili, garlic, neem leaves, and put them in water overnight. Put them in a bucket of water overnight, and once it is dissolved, take up the solution, filter it, add a bit of rice gruel, bhater fan to it so that it becomes sticky. It doesn't come off the plant. Put it in a sprayer bottle and spray it on your plant. Most of the insects that infest a plant are like mealybugs or scale insects. Those are brought to the plant by small ants. So this solution, this pesticide, will immediately get rid of the ants. And as the ants are reduced, they will also not be able to carry the mealybugs or the scale insects up onto the plant, and these also will starve and die. Okay, thank you so much. That is very important. I think he will be happy to know that. Now we have a few questions on the same theme, that is, what sort of plants can we plant in and around our neighborhoods as well as in our houses, say in balcony gardens, etc., or rooftop gardens, that will enhance the biodiversity and also be native to the place? I mean, First of all, I understand.
that an entire list cannot be given right now, but if you have any resources or anything of the sort, you might tell us about that, and I'm sure they can look it up. Thank you. As I said earlier, that you first have to find out what is the biodiversity of your place, what kind of birds and butterflies and insects you already have in and around your house, in your locality, in and around your locality, and then target these species. To target these species, the kind of plants that you need to plant, you can just type the name of that butterfly or that bird, and you can find out which plants attract them. There are a lot of resources, general resources available about gardening for birds, about gardening for butterflies, but unfortunately these are mostly made with a Western country audience in mind. So there are actually very few ready-made resources about planting for butterflies, for birds in India. But when we are doing a gardening, let us not stick to things which are monocultural in nature, like not same species of plants, but have a variety. Also, while planting, let us, in a forest, what you see, what is the difference planted garden and a forest? In a forest, there are different tiers of trees. So there's a lower tier, there's a middle tier, there's an upper tier, and there's a canopy layer. So if you are doing a planting in your garden in a small scale, suppose you have a flower pot in which you have put in a marigold plant, which will go up to the herb layer or a shrubby layer. But the understory, the place in that flower pot that is empty, or you have a choice, you can plant a few native plants there, like say Brahmi shak or Gime shak, which will immediately and these also you will have something to eat from there on a regular basis. So there are different combinations you can try. Or you plant a corn or a maize plant, and you can along with that you can plant a bean plant, and that bean plant can climb on that maize plant. You have the bottom flower pot empty, you can again plant some methi there. So this is how you can actually use one flower pot to use the to make a multiple tiers of plants, layers of plants. And the more rich this tiering is, the layering you have in your garden, there are more chances to have birds and butterflies. Also, other than plants, you should have a water feature where birds can come and take a bath. If you have a bird feeder, if you have a butterfly feeder, or if you know there are a lot of male butterflies, they like to do something called mud puddling, wherein they come and other than the nectar that they take from the flowers, these butterflies, they also come and suck liquid from different other sources. So you can have a sand bed in which you can put a solution of salt and sugar and just make the sand moist. You will see butterflies will come, they will land there, and they will put in their proboscis in that sand and start sucking in that liquid. You can have fruits that have gone rancid, say for example oranges, pineapples, guavas. You can put them in the same sand bowl in the feeder, and you see butterflies will come and eat those rancid fruit. So there's ways you can go about it. Specific questions can be answered at a later stage. You can connect with me too. Right. If you are living in Calcutta, there are a few butterfly gardens in Calcutta as well. In Salt Lake, in Eco Park, in Sodhpur, in Dum Dum, there are different people there maintaining this biodiversity garden. Person called Arnob Chakraborty who lives near Dum Dum. There's a person called Shomnath Pal Das who lives near Sodhpur. Then there are Nature Mates Butterfly Garden in Salt Lake, Bolobitan, and Eco Park. So you can visit these gardens also for a first hand experience of what kind of trees, what kind of plants are attracting biodiversity. Right. Thank you, Mr. Guhura. Thank you so much for answering all those questions. I'm sure, I already know that there are a lot of people who have so much more questions, but I think we are running out of time. So I'm sure you're available on different kinds of social media. All these people can definitely get in touch with you over there, right? Yeah, absolutely.
Right. So I will request all of you, whatever questions you have, I'm sure he'll be delighted to answer all of it. Hit him up on social media and he'll be happy to do that for you. Okay. Thank you so much. Thank you so much, sir. Now I would like to call on Dr. Sudeshna Chatterjee, our IQAC Cell Coordinator. We had missed her previously. Ma'am, could you kindly give us your thoughts? We had missed you previously in the beginning of the webinar. Could you now please unmute yourself and address the audience? Dr. Sudeshna Chatterjee, ma'am, could you unmute yourself? Thank you, ma'am. Ma'am, you have to unmute yourself. You're muted. Ma'am, ma'am, you have to unmute yourself. Kindly unmute your mic. Okay, Doki, that is unfortunate for us. We will get back to you when you can do that. So what we will do is get on with the session. We will dive right into our next session. Just give me a moment, everyone. So we are beginning our next session, and Dr. Kuldeep Roy will be giving us a talk. He holds a master's degree in zoology from the Calcutta University, and thereafter he completed a postgraduate diploma in biodiversity conservation from the Forest Research Institute, Dehradun. Now I think a few of our audience is also from there as well, so you have an alumnus over here. He did his PhD from the University, and his thesis was focused on sympatric primates in the Western Ghats. He is well experienced in different kinds of field-oriented research programs spanning places like the Kedarnath Wildlife Sanctuary in Uttarakhand, Kanha National Park, Madhya Pradesh, the Western Ghats, Meha Wildlife Sanctuary in the Lower Dee of Arunachal Pradesh, and many more ecological spaces. So you can see he has traveled the length and breadth of the natural forests in India. Presently, he is associated with WWF India, West Bengal State Office, Kolkata, where he is looking after several field-based projects and conservation-related programs. So we are elated to have you here. I would mute my screen and please proceed. Thank you. Thank you very much. Am I audible? Yes, sir, you're audible. Okay. Please go ahead. Okay. So, can I share my screen? So I'm. Yes, sir. You have the present now button over there, I believe. Okay. I found it. Right. You can present now. You can go to the entire screen, and then the entire screen which you pop up will be presented. Yes, sir. We can see. Okay. Before starting, two things just I want to say. So, আমি যারা participants তাদের একটু দেখছিলাম যে মোটামুটি কারা পার্টি, তো I found most of them are Bengali. So, আমার মনে হয় আমি যদি বাংলায় একটু বলি, আমি একটু ইজি ভাবে একটু সপ্রতিভ আমি বাংলাতেই চালাচ্ছি, তার মাঝে যদি কোনো জায়গায় মনে হয় যে, বিকজ ডেফিনেটলি দ্য হোল প্রেজেন্টেশন ইজ ইন ইংলিশ,
So when I have to explain or I have to say something, the most of the part I have to say in English anyway. Okay. So, but from easy communication with it, so I think that mother tongue will be easy. And yes, second thing is that so I am not going for any technical details. So keep in that mind, I am not saying anything technical, very deep rooted some subjects or something. It is a very general discussion. আমি শুরুর আগে একটা ছোট একটুখানি বলতে চাই, মানে যখন আমি লোকজনদের কিছু তখন বায়োডাইভার্সিটি কনজারভেশন আওয়ার রেসপন্সিবিলিটি হোয়াট ইউ ক্যান ডু মোস্ট ফর আওয়ার ফরেস্ট অল দোজ থিংস যখন আমরা কথাবার্তা বলতাম, তো হোয়াট আই ফাউন্ড খানিক্ষণ বাদে লোকজন অডিয়েন্সের মধ্যে থেকে একজন হাত তুলে বলছে, স্যার ক্যা বল রা তোরা ইজি মে বলো না, ইতনা বড়া ক্যা বল রা হো, তোরা সিম্পল ক্যা করনা চাহিয়ে, থোড়া ইজি মে বল। So then I found, so it is the main aim to make people or make audience to understand what is the exact thing I want to say. So there is no technical, so many data, although I have some information definitely that but mostly there is a very very general discussion. 80% of the things we know, only things in the brushing up and something that jeta amra nijera practice korte again, let's start. ওয়াইল্ড লাইফ কনজারভেশন, আমি এখানে কিছু ছবি দেখেছি এবং মোস্ট অফ দিস মাই প্রেজেন্টেশন ফুল অফ পিকচার্স অনলি রাদার দ্যান টেক্সট। এখানে কিছু কিছু ছবি দেওয়া আছে যেখানে আমরা এখানে প্রথম জিনিসটা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি সাম পার্ট উইথ ওয়েস্টার্ন গার্ড দ্যাট ইজ এ সিস বাগ দ্যাট ইজ লায়ন টেল ম্যাকাক ওয়ান অফ দ্য এন্ডেঞ্জার্ড এন্ড এন্ডেমিক প্রাইমেট ফাউন্ড ইন ওয়েস্টার্ন গার্ডস দিস ইজ দক্ষিণ রায় অ্যান্ড দিস ইজ টিফন অর সামথিং অ্যান্ড দিস ইজ দ্য বাটারফ্লাই সো হোয়াই দিস দ্য মিক্স টাইপ অফ photos অনেক ধরনের animals অনেক কিছু এটা দেওয়ার একটাই কারণ হচ্ছে everything is wildlife wildlife মানে শুধু বাঘ বা শুধু হাতি বা শুধু গন্ডার বা শুধু বাটারফ্লাই বা শুধু পাখি নয় wildlife মানে ধরে নেওয়া যেতে পারে একটা ট্রাইবাল কমিউনিটিও হতে পারে that is a part of that wildlife যারা তারা যারা বিভিন্ন রকম প্র্যাকটিস একটা ল্যান্ডস্কেপ হতে পারে wildlife মানে একটা গ্রাসল্যান্ড হতে পারে wildlife মানে একটা sacred lake হতে পারে যেটা অরুণাচলের টপ হিলস এর কাছে সো wildlife যদি আমি লাইভ বলি ইটস আর নট রিলেটেড টু দ্য বায়োলজিক্যাল কম্পোনেন্টস মেবি টু দ্য ফিজিক্যাল ফ্যাক্টর অর নন বায়োলজিক্যাল কম্পোনেন্টস দ্যাট ইজ আ পার্ট অফ দ্য ওয়াইল্ড লাইফ অলসো এনিওয়ে যদি আমি একটু আগে যাই সো উই নো জেনারেলি আমরা সবাই ওয়াইল্ড লাইফ জিনিস জানি কি সো এনি অ্যানিমালস কোনো ফরেস্টে যেটা পাওয়া যায় অথবা কোনো হিলসে পাওয়া যায় অথবা কোনো ডেজার্টে পাওয়া যায় বা কোনো মাউন্টেনে পাওয়া যায় বা কোনো পাহাড়ের নিচে পাওয়া যায় আমি ডেফিনেটলি অ্যাওয়ে ফ্রম আওয়ার সিটি দ্যাট ইজ কল্ড ওয়াইল্ড নট অন এন অটোমেটিক সেগুলো যাতে না মারা যায় সেগুলো যাতে না মারতে হয় সেগুলো মারলে কিছু সো দেয়ার আর সাম ল এন্ড পানিশমেন্ট সো দিস মাচ উই নো তো এই যদি আমার জানাই থাকে তাহলে মোর দ্যান এনাফ তার কিছু জানার দরকার নেই তাহলে আমরা নতুন এখানে আমরা কি জানতে চলেছি So to make clear ideas, some common terminologies. আমরা যদি কিছু terminologies, আমি ধরে নিলাম এখানে most of them তারা একটু biological terminologies বা some related terms, we are very much used to. সেগুলো নিয়ে আমরা নাড়াচাড়া করি. So sake of বিভিন্ন discussion হোক বা কোনো understanding হোক বা কোনো article পড়া হোক বা আমার college এ notes নেওয়া থেকে শুরু করে some terminologies আমরা শুনি জানি. So সেগুলো একটু যদি আবার একটু নতুন করে একটু বোঝা যায়. এবং সব থেকে বড় কোশ্চেন সো আই নিড ওয়াইল্ড লাইফ কনজারভেশন আমরা যখন বিশেষত আমি নিজেও অনেকবার এই ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে যখন আমি ফিল্ডে গেছি আমাকে লোকজন জিজ্ঞেস করেছে আমি টাইগার রায় না রায় আমকো কে এবার তাকে আমি বোঝাতে শুরু করলাম ক্লাস নাইনে পড়া বাস্তুতন্ত্র ফুড চেইন আমরা ফুড চেনে ছোটবেলায় পড়েছি যদি একটা কনজিউমারকে তুলে নেওয়া হয় তাহলে তার কি প্রবলেম হতে পারে এবং তারপরে সেটা ঘুরিয়ে বেরিয়ে আবার যদি সেটা টাইগার অবধি পৌঁছতে হবে এবং তাকে আমি ফুড চেইন ফুড ওয়েব কমিউনিটি ইন্টারাকশন পপুলেশন ইত্যাদি বোঝাতে গেলাম কিন্তু যে লোকটা জিজ্ঞেস করেছে সে গ্রামের একটা সাধারণ ভিলেজ হয়তো সে সিক্স পার্সন সো হাউ টু মেক হিম অর হার আন্ডারস্ট্যান্ড সো ওয়াইল্ড লাইফ কনজারভেশন সাম ভ্যালু ইজি ওয়ে ভেরি ইজি ওয়ে লেম্যানের কাছে কিভাবে জিনিস করে এবং যদি আমাকে বলতে তুমি কি করতে পারো ওকে ভেরি মাচ ওয়াইল্ড লাইফ কনজারভেশন তো একটা পলিসি মেকিং থিং অনেক বড় বড় লোক বড় বড় ডিসিশন নেয় এবং সেগুলোই অ্যাপ্লাই করে আমি সাধারণ একটা লোক আমি দিন আনি দিন খাই আমি কলেজে যাই অফিসে যাই ইউনিভার্সিটি যাই আমি দুটো খবরের কাগজ পড়ি আমি সাধারণ নর্মাল লাইফ লিড করি আমি এখানে বেসিক লেভেলে আমি কি করি
So let's see. Now, hunting. খুব একটা পপুলার কথা। Hunting কথা মানে আমরা ভাবি যে কেউ ট্রাইবালরা বিভিন্ন তাদের ট্র্যাডিশনাল আর্মস বা ধরো কোনো কিছু বন্দুক বা ইত্যাদি জিনিস নিয়ে তারা জঙ্গলের মধ্যে বন্দুক নিয়ে হান্টিং করতো। আমাদের কাছে খুব অবাক শুনলো, নর্থ ইস্টের বহু স্টেটের মধ্যে দিস ইজ কমন প্র্যাকটিস, দে ডু, তারা করে। এবং তারা সেখানে জঙ্গলের মধ্যে ঢুকলো, কোন একটা স্পিসিসকে, কোন একটা অ্যানিমালসকে তারা ওখানে হান্ট করলো, তো সেটাকে সেখানে মেরেই খেলো অথবা তার বডি পার্টস বাড়ি নিয়ে এলো এবং সেখানে দে এনজয়েড দ্য হান্ট। আমরা এই অবধি হান্টিং এর গল্পটা জানি, বাট যদি আমরা একটু ডিটেলসে ভাবি, হান্টিং ইজ এভরিথিং। যদি একটা বাসা থেকে, পাখির বাসা থেকে একটা ডিম চুরিয়ে করি, দ্যাট ইজ অলসো এবং ইন্টেন্ট টু ডু সো। আমি কোথাও একটা ট্র্যাপ করে রাখলাম, কোথাও একটা স্নেয়ারিং করলাম, কোথাও একটা পিটহোলস করে রাখলাম যেখানে অ্যানিমালস এসে পড়বে, বা কোথাও একটা ফাঁক পেতে রাখলাম আমি গাছের গায়ে গোঁদ মাখিয়ে সেখানে যাতে স্কুইরেল এসে আটকে যায়, পরে আমি সেই স্কুইরেলের মাংস খাবো। বহু জায়গায় ট্রাইবাল প্র্যাকটিস লাইক সো, দ্যাট ইজ অলসো। তো এবার নেক্সট টাইম যখন আচ্ছা দেখি তো আমি ওই নেস্টটা নিয়ে এলাম, আমি একটা বাবুয়ের পাশা পেড়ে নিয়ে এলাম, to some extent that is an option, that abandoned na used, that's for different of things. Kintu snatching, snaring, trapping, driving, onek khetre amra animals dhuke geche, hati, leopard, snake, amra sheguloke tara korlo, driving to some extent those are the, ebong eta constitution e bola ache, wildlife protection act er moddhe this is said, an attempt to do so, jara eta chai korte tara je সেভাবে জিনিসটাকে যদি অ্যাটেম্পট করেন, আমি তো মারিনি কিন্তু তুমি ভাত পেতে রেখেছি, সেম সেম ধরনের প্রবলেম, মানে তাদের ক্ষেত্রে অ্যালিগেশনটা সেটাও একই রকম। সেকেন্ড, ট্রফি। ট্রফি যে কোনো জায়গায় যদি আমি নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় যাই বা এখনো যদি কোনো পুরোনো বাড়িতে অনেক জায়গায় যাই, অনেক জায়গাতে আমরা ট্রফি দেখতে পারি, বড় বাইসনের মাথা, লার্জ বড় অ্যান্টলার, বড় হর্নওয়ালা, বা টাইগার স্কিন, বা কোনো ডিয়ারের স্কিন, those are all called trophy, and possessing all these things is it now really bad? ebong seta dhire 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 hote hote seta onek nicher bhashana chole geche, like antlers, bone, carapace, shell, horn. ami kotha theke eta bagher dant pene diyechi, wild boar er ekta dant peyechi, hatir chuler latch peyechi, everything is under trophy, and those are really ill. honeycomb, even kono dim mask, ডেফিনেটলি মাক্সিয়ারের জন্য মাক্স গ্ল্যান্ডের হান্টিং এর কথা আমরা মোটামুটি সবাই জানি। হাতির দাঁতের জিনিস আমি শুধুমাত্র ইন্ডিয়ান সিনারিওতে বলছি না, এবং ইন্ডিয়ান টেরিটরিতে বিভিন্ন জায়গাতে দোজ আর অল ইললিগ্যাল প্র্যাকটিস, সেগুলো হয় কি হয় না, কারা করে কিভাবে করে, দোজ আর ডিফারেন্ট স্টোরি, বাট দোজ আর ইললিগ্যাল। অ্যান্ড অ্যানাদার টার্ম ইজ ট্যাক্সিডার্মি, পজেসিং অফ অল দিস থিংস। আমি একটা জিনিস নিয়ে এলাম, অনেক সময় আমরা WII বা ইত্যাদি জায়গায় আমরা অনেক সময় ফরেন্সিক স্টেট করি, সিসিএমবি বা বিভিন্ন ইনস্টিটিউশন আছে সেসব জায়গাতে আমরা ফরেন্সিক শট করি, যে সে একটা স্ট্রাকচার পাওয়া গেছে যেটা দেখতে না ডেমনের মতো, সো দিস ইজ রিয়েল অর ফেক। সো দ্যাট মিনস সে রাইনো হর্নের মতো একটা জিনিস বানানো বা তাকে শেপ আউট করাটাও, দ্যাট ইজ অলসো দ্য পার্ট অফ দিস, দ্য ওয়ার্ক ইজ কল্ড ট্যাক্সিডার, টু মেক এন ট্রফি ইজ অলসো এ রং থিং। একমাত্র কোথায় জিনিসটাকে হতে পারে, যদিও সেটা আর্টিফিশিয়াল বা সিনথেটিক ভাবে যদি বানানো যায়, তার জন্য মিউজিয়াম, কখনো কখনো মিউজিয়াম বা আর্টিফিশিয়াল এর জন্য কোনো কোনো একটা স্ট্রাকচার বানিয়ে রাখে, একটা লেপার্ড স্ট্রাকচার বানিয়ে রাখে, তার স্কিন আর্টিফিশিয়ালি, তার ভেতরে যে খড় বা ইত্যাদি, দোজ আর অল ডিফারেন্ট থিংস, দোজ আর নট ওয়াইল্ড লাইফ থিংস, দ্যাট ইজ ওকে। বাট আমি যদি কোনো ওয়াইল্ড লাইফ এর বডি পার্টস বা ইত্যাদি নিয়ে সেটাকে ক্রাফটিং করি, দ্যাট ইজ ইললিগাল। নেক্সট থিং এগেইন, শিডিউল। এই টার্মগুলো আমাদের কাছে খুব জানা জানা, আমাদের সব ইয়ে করছে যে আপনি, আমরা ওয়াইল্ড লাইফ এর কনজারভেশন পাচ্ছি, আমার বাড়িতে নেংটি ইঁদুর ঢুকেছে বা বাড়ির ছাদে একটা কাক মরে পড়েছে, আমি রিয়েলি থিংক অ্যাবাউট দ্যাট, আমি নেংটি ইঁদুর বরবাদ করছে, মারবো, কেন মারবো? আপনি একটু আগেই বললেন ওয়াইল্ড লাইফ কনজারভেশনের ব্যাপার, না সেটা হয় না, হয় না এই কারণে, ওয়াইল্ড লাইফ ক্যাটাগরিতে একটা ক্যাটাগরি আছে, দ্যাট ইজ কল ভার্মিন, শিডিউল 5, সেখানে বলে দেওয়া আছে যে কোনগুলোকে আমরা পেস্ট করতে পারি। প্রচুর পঙ্গপাল ঢুকেছে, পঙ্গপাল কারো ডোমেস্টিক অ্যানিমালস, তো দ্য পেস্ট, তো আই নিড টু গো ফর পেস্ট কন্ট্রোল। সেখানে আমার ওয়াইল্ড লাইফকে বা আমার ডোমেস্টিক নয় এমন অ্যানিমালসকে আমি মারছি, তার জন্য আমার প্রাণ কেঁদে উঠলো, ইট ক্যান বি অ্যাকনোলেজড, বাট দোজ আর ক্যাটাগোরাইজড অ্যাজ অ্যান হার্মফুল এনিমি। সো শিডিউল অ্যানিমাল যেগুলো শিডিউল 1, শিডিউল 2 এ বি, শিডিউল 3 4 ইত্যাদিতে আছে, দোজ আর ক্যাটাগোরাইজ। সো যখন এই ব্যাপারগুলো নিয়ে ল বা এনফোর্সমেন্ট আলোচনা হয় বা কনজারভেশন প্র্যাকটিসের কথা আমরা ভাবি, সো should know the species is really important,
threatened or really in vulnerable condition or not সেটা দেখে আমরা ধীরে ধীরে এগোই শুধুমাত্র অ্যানিমালস এর ক্ষেত্রেই না এটা প্ল্যান্টস এর ক্ষেত্রেও হয় লাইক যদি আমি ফিরু 6 ভাবি দ্যাট ইজ স্পেসিফিক প্ল্যান্টস এখানে আমি একটা ছবি দিয়েছি পলসপত্রীয় স্পিস নেপেনথিস খাসিয়ানা নেপেনথিস খাসিয়ানা ইজ অ্যাভেলেবল ইন খাসি ফুটহিলস এরিয়া এবং মজার ব্যাপার তার ব্যাপারে কিছু ল আছে সেই নেপেনথিস খাসিয়ানা আমার খুব ইচ্ছে হলো আমি খাসি পাহাড়ে বেড়াতে গেছি আমি টুরিস্ট ঘুরে বেড়ালাম আমি একটা খাসির পিচার প্ল্যান্ট ওখান থেকে তুললাম তুলে এনে আমি বাড়িতে করলাম আমি ভেবে নিলাম যে আমি আমার বাড়িতে গ্রিন হাউসের বিরাট ঘর আছে আমি সেখানে করতে পারবো না আমি পারবো না বিকজ দ্যাট ইজ এ শিডিউলড প্ল্যান্ট এবং দ্যাট শুড বি কনজার্ভ ইন ইটস ওন হ্যাবিটেট সেখানেই পাওয়া যায় সেখানেই করতে হবে লাইক লেডি স্লিপার্স অর্কিডস তো সেই জায়গায় রেখেই সেরকম ভাবে তার কনজারভেশন করতে হবে সো দোজ আর অলরেডি সেইড অলরেডি মেনশন ইন আওয়ার কনস্টিটিউশন লাইক ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট তো এগুলো সম্পর্কে আমাদের জানার দরকারটা কি আমি এগুলো জেনে কি করবো সো ওয়েন ইউ আর স্টেপিং ইন ইন দ্য কনজারভেশন প্র্যাকটিসেস ওয়েন ইউ আর থিঙ্কিং টু সে সামথিং অ্যাবাউট দ্য কনজারভেশন ওয়েন ইউ আর ক্রাইং দ্যাট দ্যাট অ্যানিমালস ইজ বিং হার্ট অর সেগুলো মারা যাচ্ছে আমি তাদের জন্য কিছু করতে পারছি না ইউ হ্যাভ টু থিঙ্ক ভেরি প্র্যাকটিক্যাল সো দ্যাট ইজ আমি কিছু করতে কিভাবে পেতে পারি কিভাবে এগোতে পারি সো দিস টার্মিনোলজি ইজ সামহাউ ইট ইজ ভেরি কমন বাট উই হ্যাভ টু গো ফর দিস রিয়েল মিনিং Again, এগুলো আমরা সবাই জানি ন্যাশনাল পার্ক ন্যাশনাল পার্কের ক্ষেত্রে বিভিন্ন রকম সেটা কোনটা ওয়াইল্ড সেঞ্চুরি থেকে হতে পারে এবং সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইনস্টিটিউশন কোনো পার্টিকুলার স্পিসিসকে ডিপেন্ড করে আমরা সেগুলোতে কনজারভেশনের প্র্যাকটিস করি সেখানে ন্যাশনাল পার্কের মধ্যে চলা যায় না ইউ কান্ট গো জাস্ট লাইক দ্যাট চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন এবং তার কিছু ফরেস্ট অফিসিয়ালস তারা যেরকম ভাবে নমস বলে দেওয়া যায় সে পার্টিকুলার পারপাসে জঙ্গলের মধ্যে হাঁটতে পারে ওয়েন দেয়ার ইজ সামথিং অর সাম কাইন্ড অফ লিগাল ইস্যুস অনলি আদার টুরিস্ট দে কান সো দিস আর দ্য ন্যাশনাল পার্ক থিং বাট ন্যাশনাল পার্কের রুলস অ্যান্ড রেগুলেশন টু রিয়েলি নো আমরা কি সেগুলো জেনে ন্যাশনাল পার্ক সম্পর্কে আমরা ন্যাশনাল পার্কের ডেফিনেশন সবাই জানি মোটামুটি সেন্ট্রাল গভর্নমেন্ট বিগার ইন এরিয়া কনজার্ভিং ইজ আ পার্টিকুলার স্পিসিস বাট থিং বাট এইম অফ ফর্মিং এ ন্যাশনাল পার্ক আমাদের ইন্ডিয়ায় 104টার উপর ন্যাশনাল 104খানা ন্যাশনাল পার্ক আছে সো হোয়াট ডাজ ইট রিয়েলি মিন কোন জায়গাকে ন্যাশনাল পার্ক নোটিফিকেশন করলো হোয়াট ডাজ ইট মিন কেন করতে যাবো কি কারণে করতে যাবো করে কি লাভ হবে সেখানকার লোকজনদের কি লাভ হবে তার পাশে যারা লোকজন আছে বা সেখানকার অ্যানিমালস ওয়াইল্ড লাইফের কি লাভ আছে সো দোজ আর রিয়েলি এগেইন স্যাঞ্চুয়ারি স্যাঞ্চুয়ারির ক্ষেত্রেও তাই দিস ইজ মিহা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি মিহা লাইফ স্যাঞ্চুয়ারির মধ্যে প্রচুর লোকজন ঢোকে তারা বেরোয় এদের ভেতর দিয়ে রোড আছে এখন নতুন সেখানে ড্যাম কনস্ট্রাকশন হচ্ছে অথচ দ্যাট ইজ এন প্রোটেক্টেড এরিয়া সাইট ইট ইজ লোয়ার দিবাং ভ্যালি ইন অরুণাচল তার ভেতর দিয়ে মিহা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির মধ্যে দিয়ে তার মধ্যে রাস্তা আছে যেটা একদম ওপরে দিবাং ভ্যালিতে গেছে যেখানে আনিমি দা ডিস্ট্রিক্ট হেড কোয়ার্টার সেই অবধি ওখানে পৌঁছেছে এবং ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির মধ্যে বিভিন্ন ধরনের ইন্টারাকশনস সেখানকার ট্রাইবাল সেটেলমেন্ট রয়েছে ইত্যাদি বাট সেম ইফ ইউ গো ফর দ্য সরাবতী ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি ইট ইজ লিটল বিট লেস দিস ইজ জো ওয়াটারফলস ওয়ান অফ দ্যাট This is the high waterfalls in India, Jo waterfalls, this is the part of the Sarabhati Wildlife Sanctuary in Western Ghats. এখানে কিন্তু ওই ধরনের interaction comparatively. So it depends. লোকজন এবং সেখানকার লোকজনদের interaction, সেখানকার lifestyle, সেখানকার life history. So যখনই আমি protected area network এর কথাবার্তা বলবো এবং protected area network সম্পর্কে আমি ভাববো এগো So we should know that other things only, not only the wildlife and wildlife's biological components, targeted things. There are related lots of other issues. সেরকম একটা ইস্যু হচ্ছে কনজারভেশন রিজার্ভ আমরা একটা জায়গায় ন্যাশনাল পার্ক বা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি বা প্রোটেক্টেড এরিয়া রিজার্ভ হোয়াট এভার আমরা ডিক্লেয়ার করে দিচ্ছি কিন্তু দেখা গেল যে তার চারপাশে এমন অনেক এরিয়া আছে দ্যাট ইজ অলসো ফরেস্টেড অর দ্যাট ইজ অলসো ইকোলজিক্যালি ইম্পর্টেন্ট এরিয়া কিন্তু সেই জায়গাটাকে কনজার্ভ করতে হবে এই কারণেই কারণ সেখানে তখনও সেখানে যদি কন্টিনিউয়াস অ্যানিমাল হিউম্যান ইন্ট্রুশনস হয় এবং সেখানকার যদি এক্সপ্লোয়টেশন কন্টিনিউয়াস বাঁধতে থাকে ওয়ান ফাইন মর্নিং যে প্রোটেক্টেড এরিয়াটা ডিক্লেয়ার হয়েছে দ্যাট ক্যান বি হ্যান্ডেলড তো স্টেট গভর্নমেন্ট মে আফটার লং কনসালটেশন অফ দ্য লোকাল কমিউনিটিস সেখানকার লোকজনের সাথে কথাবার্তা বলে দে ক্যান ডিক্লেয়ার এজ অ্যান এরিয়া এজ অ্যান কনজারভেশন রিজার্ভ কনজারভেশন রিজার্ভ ইট ইজ নট দ্যাট কাইন্ড অফ প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্কস ইন এটা জেনারেলি উই প্র্যাকটিস It is totally dependent on the community's reality, community's approach, এবং সেখানকার communities কত খানি eco-healthy, eco তারা কতটা conservation এর কথা ভাবে. Most of the conservation reserve আমরা সাধারণত দেখতে পাই জম্মু কাশ্মীর এরিয়া. এটা একটু গুগল আউট করলে মোটামুটি সবাই পেয়ে যাবে. Conservation reserve জম্মু কাশ্মীর এবং এরিয়া যেখানে মোটামুটি একটু রুরাল সাইডে সেসব জায়গাগুলোতে approach অনেক বেশি. Same thing is in a community
ন্যাচারাল রিসোর্সেস সেখানকার বিভিন্ন নর্ডন ফরেস্ট প্রোডাক্ট অ্যান্ড দে ইউজ দে ডু হান্ট দে এক্সপ্লয়েট সামথিং বাট সেটা ভীষণ ইকো ফ্রেন্ডলি ওয়েতে হবেই সেগুলো রিজেনারেশন হয় এবং সেগুলো ধীরে ধীরে গ্রোথ করে এবং দে অলসো দ্য পার্ট অফ দ্য হোল সিস্টেম সেই ট্রাইবাল কমিউনিটি যে বলেছে আমার বাবার পাহাড়টি রিজার্ভ ইজ সাম কনসেপ্ট জেনারেলি দ্যাট দ্য অ্যাডমিনিস্ট্রেটর দে অ্যাপ্রোচ দ্যাট কমিউনিটি আইভেন তাদের সাথে কথাবার্তা বলে ভাবেন ও বাবার পাহাড় এটা তোমারই জিনিস তো তোমার জিনিস যখন তুমি ভালোভাবে রাখো আর যদি তোমার মনে হয় যে তুমি একটা ফাইকাসকি কন্টিনিউয়াস চপ করে যাচ্ছ বা সেখানকার রুট নিয়ে চলে এসেছো ভিডিও অন আছে তো সরি ইজ देयर एनी प्रॉब्लम আই অ্যাম অডিবল ইট ইজ ফাইন হ্যালো অ্যাম আই অডিবল ভিডিও ইট ইজ ইউ ক্যান সি মাই স্ক্রিন ইয়েস স্যার ইউ আর ফাইন ইউ আর ফাইন ইউ জাস্ট হ্যাভ আ ব্যাকগ্রাউন্ড নয়েজ ওকে ওকে ফাইন তো তো যদি আমি তাদের কাছে গিয়ে মানে তাদের কাছে গিয়ে যখন অ্যাডমিনিস্ট্রেশনকে কথাবার্তা বলছে কমিউনিটির কাছে গিয়ে যে ওকে ইট ইজ ইয়োর থিং ইট ইজ এটা তোমারই জায়গা ইউ ক্যান স্টে হিয়ার বাট ইউ থিঙ্ক দ্য বেটারমেন্ট অফ ইউর প্লেস তোমার বাড়ি তোমার জায়গাটাকে একটু বেটার করে রাখো এটাকে এত মাত্রাও ইউ এক্সপ্লয়েট করো না এত মাত্রা ইউজ করো না যে তুমি তোমার বাবার জমিদারি বলে তুমি যেটা ভোগ করছো তোমার ছেলে জানো সেই জমিদারিটা ভোগ না করতে পারে সো পয়েন্ট ইজ দ্যাট যে ফাইকাসটিকে তারা কাটার কথা ভেবেছে বা যে ভেতরের জঙ্গলকে তারা সাফ করে দিয়ে কিছু করবে ভেবেছিল তারা রেখে দিল সেটা অ্যান্ড দ্য রেজাল্ট ইজ দ্যাট সেখানকার ওয়াইল্ড লাইফ কনজার্ভ হ্যাবিটেট হ্যাবিটেট কনজার্ভ এবং আদার মেনি অ্যানিমালস এবং দে আন্ডারস্টুড যে না এইভাবে আমার জঙ্গল আমারই হাত আমারকে এমন মতো করে প্রোটেক্ট করতে পারবে মেঘালয় নাগাল্যান্ডে দের আর মেনি কমিউনিটি রিজার্ভ লাইক So still there are some threats. আমরা তো এত প্রোটেক্টেড এরিয়া সম্পর্কে পড়লাম ইন্ডিয়ায় বিভিন্ন ধরনের প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্ক চলে 104টা ন্যাশনাল পার্ক 551টা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি 18টা বায়োস্ফিয়ার রিজার্ভ 50টা করে টাইগার রিজার্ভ সো মেনি থিংস তাছাড়াও থ্রেট কি করে থ্রেটকে সবসময় আমরা থ্রেট বলে মানুষ এ মানুষকে কিছু বুঝিয়ে লাভ নেই ইনকরেজেবল একে যতই বোঝাও এর এক্সপ্লয়েট করবেই এদের কিছু হবে না এদের অ্যাওয়ারনেস করে কোনো কিছু লাভ নেই But basically, amra jodi threatened species er kotha bhabi, there are some natural causes. Natural causes er moddhe jodi ami bhabi, there are many things. Simple, taken in the endemism. Endemism jodi hoy, see, lion-tailed macaque. Lion-tailed macaque, western birds er endangered, endemic ekta primate species. Lion-tailed macaque onno kotha paoa jay. So by default, lion-tailed macaques making their habitat very limited. Shudhumatro shei jaygay tara thakbe. They're basic, very much specific fitted. তারা একটা পার্টিকুলার গাছের একটা পার্টিকুলার ফ্রুট আইটেম একটা পার্টিকুলার পার্সনে যদি না পাকে খায় না তো এত যদি যাদের এত মানে স্পেসিফিকেশন তাদের রিসোর্স নিয়ে তো ডেফিনেটলি তাদের পপুলেশন ভেরি মাচ লিমিটেড থাকবে এগেইন টেক দ্যাট নর্থ ইস্ট থিংস সাংহাই ডিয়ার আমরা মণিপুরের সার্ভাস এলডিএলডি সাংহাই ডিয়ারকে আমরা জানি তারা একটা পার্টিকুলার লোকটাকে রেখেই থাকে এবার সেই অ্যানিমেলটা যদি অন্য জায়গায় থাকতো তাহলে তার পপুলেশন নিয়ে এত চিন্তিত হতাম না কিন্তু তারা লোকটাকেই থাকবে তারা সেইখানেই থাকবে এবং কেবল দামগন ন্যাশনাল পার্কের মধ্যেই তাদের সবকিছু চলাফেরা তারা অন্য জায়গায় যাবে না তো সেটা যখন যাবে না বাই এন্ডেমিজম ইটসেলফ দে আর মেকিং দেয়ার পপুলেশন ভেরি মাচ ইন থ্রেটেন্ড সিচুয়েশন এখন তাদের জন্য কি করা যায় দ্যাট ইজ আ টাস্ক বাট আমি বলছি ইন জেনারেল প্রসেস যেখানে কেউ হান্ট করছে না কেউ তাদের মারছে না কেউ তাদের হ্যাবিটেট ডিগ্রেড করছে না বাট বাই ডিফল্ট তারা কখনো কখনো নিজেদের এত লিমিটেড করে ফেলে ইউজিং দ্য স্পেসিফিক রিসোর্সেস That is the kind of the natural cause of threat. Kokono kokono over resource scarcity hoye jay. Say just ekta again lion-tailed macaque er ami udahoron dicchi. Lion-tailed macaque ekta particular tree Polygarna grahami. Western Ghats e mota moti kom. Ekta Polygarna grahami seta tader kache bhat. Mane seta dhara dhara chole. One year dekha gelo kono ekta bochhore ekta morok laglo je Polygarna grahami puro sekane kono phol-i dilo. Motei bar onek bar hoy. এই গাছটা যে কোনো জায়গায় সে পার্টিকুলার সেই ডিজিজটা সেখানে লাগলো এবং হোলিগার্না গ্রাহামি সেই স্পিসিসটা ভীষণ মাত্রায় নষ্ট হয়ে গেল পার্টিকুলার সেই বছরটার জন্য কেননা তাদের রিসোর্সে টান পড়লো
হতেই পারে যে ভেরি মাচ ডিপেন্ডেন্ট অন দ্যাট পার্টিকুলার ফুড স্পিসিস, মানে সেই ফোডার প্ল্যান্ট স্পিসিস এর উপর ডিপেন্ডেন্ট, সেই ফুডটাই তাদের দরকার, তার কাছে রিসোর্স স্কার্সিটি এসে গেল, সে তখন আর রিসোর্স নিতে পারছে না। অনেক বাড়িতে আমরা দেখি যে আমি এত কিছু খাই না, আমি অল্প দুধ ভাত কলা দিয়ে মোটামুটি একটু ভাত খেয়ে ছেড়ে দেবো। এবার কোনো ভাইয়ের মনে দেখা গেলো দুধও পাওয়া গেলো কলাও কোনো, আমি তাকে জোর করে কিন্তু মাছ ডাল খাওয়াতে পারলাম না, তার মানে সেই দিন সে উপবাস হইল, এরকম পাঁচ দিন সে গেলে সে মোটামুটি অসুস্থ হয়ে পড়বে, সেম থিং। দ্যাট ইজ এ রিসোর্স স্কার্সিটি। ওভার এক্সপ্লোটেশন কখনো কখনো কোনোরকম ভাবে হয় যে মানে সেই স্পিসিস ইটসেলফ অনেক বেশি মাত্রায় সেই রিসোর্সকে এক্সপ্লয়েট করে ফেলে অনেক রকম, তখন তাদের হয়তো হ্যাবিটেট শিফট বা নিজ শিফটের কোনো উপায় থাকে না, অন্য জায়গায় তাদের যাওয়ার উপায় থাকে না, এবং দে গট দ্যাট প্রবলেম। এবং সবসময় যে হ্যাবিটেট রেস্টোরেশন বা হ্যাবিটেট মেনটেন্যান্সের উপায় থাকে সেরকম, কিছু ক্ষেত্রে ডিজিজ হয়, কিছু ক্ষেত্রে জেনেটিক রিঅ্যাকশন হয়ে যায়, এমন কিছু ডিজিজ গুলো যারা পার্টিকুলার স্পিসিসের পক্ষে সেটা থ্রেট হয়ে গেল, সেই স্পিসিস গন। বহু ক্ষেত্রে বহু স্পিসিস এরকম ক্ষেত্রে হয় যেখানে অ্যান্থ্রোপোজেনিকের কোনো হাত নেই, বাট অটোমেটিক্যালি সেটা যারা ন্যাচারাল প্রসেসেই সেটা ধীরে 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 তাদের জেনেটিক রেস্ট্রিকশন হোক বা তাদের ন্যাচারাল প্রসেস, তো তারা সেক্ষেত্রে প্রবলেম করে। কোশ্চেন ইজ দ্যাট সেটা আমাদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি, সেটা আমি পরে আসছি, বাট আমি প্রথমে বলতে যেতাম উই মে নট বি ব্লেমড ফর দ্যাট, বাট ইজ এ হিউজ কজ দ্যাট উই ক্যান বি ব্লেমড, দ্যাট ইজ দ্য আদার কজ। হান্টিং তো আছেই, হ্যাবিটেট ডিগ্রেডেশন, বহু আমাদের যারা শহরে থাকি বাড়িতে থাকি বহু ক্ষেত্রে আমরা হান্টিং করার কোনো দরকার পড়ে না, সিম্পলি এক্সপ্লয়েটেড হ্যাবিটেট, আমরা সেই জায়গাটাকে হ্যাবিটটাকে ডিগ্রেড করে দিলাম, আমরা ভেতর দিয়ে একটা বড় রাস্তা বানালাম। এবং কখনো কখনো গভর্নমেন্ট থিংস, কেউ যদি নবেগাঁও ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে, নবেলমান ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে বিশাল বড় রাস্তা কাজে, রাস্তাটা কে বানায়, ন্যাশনাল হাইওয়ে ডেফিনেটলি গভর্নমেন্ট, নবেগাঁও ন্যাশনাল পার্ক ইটসেলফ ইজ দ্য গভর্নমেন্ট জুরিসডিকশন, তো দুই গভর্নমেন্ট এখন নিজেদের মতবাদটা বলবে যে রাস্তাটা থাকা দরকার না জঙ্গলটা থাকা দরকার, আমার নবেগাঁও ন্যাশনাল পার্কের এপাশ থেকে লেপার উপাশে যেতে গিয়ে রোড কিল হচ্ছে, তো উইল টেক দ্য রেসপন্সিবিলিটি। So this habitat degradation, habitat fragmentation and the human encroachment, লোকজন বেড়েই যাচ্ছে, লোকজন থাকবে কোথায়, আচ্ছা একটুখানি আমরা জঙ্গল সাফা করে গিয়ে আমরা থাকবো, আমরা আর একটুখানি জঙ্গল সাফা করে গিয়ে থাকবো, দেখা গেল সেই জায়গাটা সেখানে আগে হাতি ঘুরে বেড়াতো বা লেপার্ড ঘুরে বেড়াতো, হিউম্যান লেপার্ডের সঙ্গে কনফ্লিক্ট হওয়া শুরু করলো, হিউম্যান এলিফেন্টের সঙ্গে কনফ্লিক্ট হওয়া শুরু করলো, দোষ কার? মহানন্দ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে রাস্তা চলে গেছে ভেতরে, আমরা সেখানে এলিফ্যান্ট সেখানে রাস্তা রেল লাইন পেরোতে গিয়ে এলিফ্যান্ট সেখানে কাটা পড়ে, এলিফ্যান্ট আগে এসছে না রেল লাইন আগে এসছে, তাহলে কি ডেভেলপমেন্ট হবে না? নিশ্চয়ই হবে। সো দ্যাটস দ্য আওয়ার এক্সপার্টাইজ, আমাদের আমাদের এক্সপার্টাইজ কিন্তু আমাদের যারা এক্সপার্ট আছে তারা ভাববে সেরকম ভাবে যে সেটাকে আমি ডিস্ট্রয় না করে হাউ ক্যান ইউ ডেভেলপ দ্য থিংস, সেটা নিশ্চয়ই কিরকম ভাবে করা যায়, সেটা যদি না করা যায় তাহলে ইউ হ্যাভ টু রিথিঙ্ক আমাদের পড়াশোনা, আমাদের অভিজ্ঞতা, আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের প্রিভিয়াস নলেজ, আর্লিয়ার স্টাডিজ, সব কিছু নিয়ে আমাদের বুঝতে হবে যে হাউ ক্যান ইউ মেক দিস থিং হ্যাপেন। এবং ডেফিনেটলি থ্যাংকস টু আওয়ার সিভিলাইজেশন সো দিস ইজ দ্যাট হ্যাপেন। যেমন এইখানে আজকাল এখন খুব আমরা খুব নিউজে দেখছি যে আমাদের লকডাউন সিনিয়রাতে বহু রাস্তায় বহু অ্যানিমালস চলে আসছে, বহু রকম চলে আসছে, তো অ্যানিমালসগুলো এলো কোত্থেকে? তারা যেখানে ছিল সেখানেই আছে, শুধু হিউম্যান তাদের কাছে গিয়ে ডিস্টার্ব করে, তারা সেখানে গিয়ে উৎপাত করে, তারা তাদের মতো করে নিজেদের হ্যাবিটেট বহুকাল আগে থেকে যদি তাদের নিজেদের জায়গা থাকে সেই সব জায়গাতে তারা ঘোরাফেরা করে শুরু করছে, এবং দে আর লিটল বিট শক, আমি তো প্রতিদিনই আমাদের এখান থেকে হুশাস করে গাড়ি যায়, লোকজনই এখানে রোজ কথাবার্তা বলে, আমার ভেতরে জঙ্গলের ভেতরে গাড়ি ঢুকে আজ ঢুকলো না কেন, আজ ঢুকলো না, এক সপ্তাহ ঢুকলো না, পনেরো দিন ঢুকলো না, এক মাস ঢুকলো না, তারা কোথায় গেল? নাও দে আর ড্রিমিং, দ্যাটস ওয়াই দে আর কামিং। একটা ফেমাস পোস্টার টাইগারের ক্ষেত্রে আমি দেখেছিলাম একবার, তাতে বলেছে যে একটা টাইগার তাদের মতো করে থাকতে হবে, বাকিটা তারা বুঝে নেবে, তারা এতদিন বুঝে এসছে, তারা আমাদের উপর ভরসা করে বসে নেই। সো দিস ইজ আওয়ার ফ্রম আওয়ার সাইড দ্য মোস্ট অফ দ্য থিং উই ক্যান ডু। So this is habitat degradation, industrial land that we just said, and civilization. এবং আমরা যদি প্রচুর করি এবং লাস্টলি আমরা অনেক অ্যানিমালসদের ক্ষেত্রে মানে এটা সামথিং সোনার পাথর বাটি, আমরা নিজেরা বলে আবার যেমন একটা জিনিস তৈরি করলাম যে অ্যানিমালসটাকে খুব ভালো বাঁচতে গিয়ে খুব বেকায়দাটাকে ফেলে দিই। আমি চ্যাটবক্সে একটা প্রশ্ন করছিলাম যে আমরা কি সেই জিনিসটা কনজার্ভ করতে পারি যেটা আমি ভালো করছি, আমরা সেই জিনিসটাই কনজার্ভ করতে পারি যেটা আমরা ভালোবাসি, এলস আমরা কিছু করি না। আমার হাত থেকে যদি এখন মোবাইল পড়ে যায় এনিবডি, তার হাত থেকে যদি এখন মোবাইল পড়ে যায় তার হাতে পাঁচরে দুটো খাতা খুলে পড়ে যাবে, কিন্তু তার হাত থেকে
ক্ষেত্রে যদি একটা বই পড়ে যায়, যারা খুব বই ভালোবাসে তাদের ক্ষেত্রে, কিন্তু যদি আমি মনে করি যে নামধাপা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি একটা জায়ান্ট ফ্লাইং স্কুইরেল মারা গেল, তাহলে কি ততটা কষ্ট হবে? বিকজ ইউ ডোন্ট থিঙ্ক, আমি জানি না, আমি সিনেমাটাকে দেখিনি, তাকে আমি ভালোবাসতে শিখিনি, কিন্তু মোবাইলটা আমার প্রাণ, আমার কাছের লোক আমার প্রাণ, আমি চোখের সামনে যা দেখছি, যেটাকে আমি টাচ করতে পারি, যার ব্যাপারে আমি ফিল করতে পারি, তার ব্যাপারে ডেফিনেটলি আই উইল থিঙ্ক অ্যাবাউট ইটস কনসিকোয়েন্সেস। সো লং টার্ম এফেক্ট, যেটা ইমিডিয়েট এফেক্ট যেগুলো দেখছি, লং টার্ম এফেক্টের ক্ষেত্রে পলিউশনস, এনভায়রনমেন্টাল কম্পোনেন্টস, এবং ফানি থিং ইজ দ্যাট যখন নিজের ঘাড়ে প্রবলেমটা আসবে, যখন নিজেদের ক্ষেত্রে প্রবলেমগুলো শুরু হবে, যখন আমি রিয়েলাইজ করবো তখন কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো মেনি অফ দিন, মানে আমি অনেক জায়গায় যখন কথা বলি বা ইত্যাদি, তো আমাকে লোকে জিজ্ঞেস করে যে স্যার আপনি এরকম যে বলেন, এটা কার জন্য, কার জন্য করেন আপনি? কি একটা অর্গানাইজেশনে আছেন, ফ্রম দ্য অর্গানাইজেশন পয়েন্ট আপনি সেটা করেন? মানে না, আমি কারোর জন্য করি না, আমি করি আমার মেয়ের জন্য। কারণ আমার মেয়েকে যদি, যাকে যদি জিজ্ঞেস করা হয় যে বাবা এখানে পেয়ারাগুলো কোত্থেকে এসছে, সে বলবে স্পেন্সার থেকে। পেয়ারা পাওয়া যায় বিগ বাজারে করে, সে কখনো পেয়ারা গাছ দেখেনি, দ্যাট ইজ মাই ডিফল্ট, আমার আমার দোষ সেটা যে আমি তাকে পেয়ারা গাছ দেখাতে পারি, এবং আমি ফিউচারে আরো দেখাতে পারবো না। সে সারা জীবনে জানবে যে পেয়ারা তৈরি হয় বিগ বাজারের একটা কাঁচের ঘরে প্লাস্টিকে মোড়ে একটা জায়গায়, তাকে পেয়ারা গাছ দেখাতে হবে বইয়ের পাতায়, এবং এটা হবে কেন, কিসের জন্য, কার দোষ? তার মানে আমি তার প্রতি অভিযোগ করছি, আমার কাউকে অ্যাওয়ারনেসের দরকার নেই। যে রাইট নাও আই এম জাস্ট সেইং ইউ নিড নট টু বি অ্যাওয়ার, অ্যাওয়ার জাস্ট ইয়োরসেলফ, আপনারা নিজের অ্যাওয়ার। আমি আমার এই হেলদি প্র্যাকটিসটা করি, আমার কাউকে জ্ঞান দেওয়ার দরকার নেই। অনলি উই আর ডুইং থিংস, মানে আমি নিজের মতো করেই ভাবি যে আমার ঘর পরিষ্কার হোক, আমার যে এরকম যদি সব করার লোক বানাচ্ছে, মোর দ্যান এনাফ, দ্যাট ইজ রিয়েলি ওয়ার্কেবল। এত সত্ত্বেও আমরা অনেক কিছু হারিয়েছি, টিংকেডের ডাস, বারবারি লায়ন ইন ওয়াইল্ড, নামদাপা, ফ্লাইং স্কুইরেল, যেটার কথা আমি একটু আগে বল, ক্রিটিক্যাল এন্ডেঞ্জার্ড, ক্রিটিক্যাল এন্ডেঞ্জার্ডের উপর যত ধরনেরই কনজারভেশন প্র্যাকটিস করা হোক না কেন, সে আর ফিরবে না। হুলক গিবন, ইস্টার্ন হুলক গিবন, এন্ডেঞ্জার্ড, ব্ল্যাক বাঘ যেটা সবাই এখন একে চেনে, কৃষ্ণ শার্মিক আমরা যেটা বলি, সলমান খানের দৌলতে, অ্যান্ড রেড ফক্স নিয়ার চ্যাটেন, সবাইকে হয়তো এরকম না, কিছু কিছু স্পেসিস আছে তারা আউট অফ থ্রেড, হয়তো তার ব্যাপারে আমি সঠিক জানি না, হয়তো সে লিস্ট কনসার্ন, আমি তাকে বলে ছেড়ে দিয়েছি। কখনো কখনো সেই ক্যাটাগরিতে আমি ডেটা ডেফিসিয়েন্ট হব, আমি সেই স্পিসিসটা সম্পর্কে জানি না। টেক লাইক এট ইয়েলো থ্রোটেড মার্টিন, উইজল, বুন্টেরং, এই অ্যানিমালসগুলো সম্পর্কে আমরা শুনেছি, ক্যান ইউ টেল মি দ্যাট বুন্টেরং কটা আছে, যে তার ব্যাপারে আমি এখন ভাবব? ইন্ডিয়ান পাইকা, হেজগেহগ, রেড ডিয়ার, এগুলোর কত আছে যার ব্যাপারে আমি কনজারভেশনের কথা বলবো? তারা কি লিস্ট কনসার্ন, তারা কি থ্রেটেন, তারা কি এন্ডেঞ্জার্ড, কোন ক্যাটাগরিতে পড়, তারা কত আছে? যদি কত আছে জানি, তাহলে তার পরের স্টেপটা কি, তাকে কিভাবে কনজার্ভ করবো? সো দ্যাট প্রত্যেকটা জিনিসের ব্যাপারেই কনসার্ন হতে হওয়া যায়, যদি আমি তার বেসিক স্ট্যাটাস, তার সম্পর্কে জানাটা, এবং তা রিয়েলি মানে কনজারভেশন করবো বলেই ফিল্ডে না বললে হয় না। সো উই হ্যাভ টু গো, দ্যাট ইজ প্রায়র নলেজ, রিয়েলি হোয়াট আই এম লুকিং ফর। আমাকে অনেক রকম কাজ করতে হবে, আমি জাস্ট একটা জিনিস নিয়ে কাজ করবো, এবং আমাকে একটা জিনিস নিয়ে কাজ করতে গেলে হাউ মাচ থিংস উই নিড টু নো অ্যাবাউট দ্য স্পিসিস, সেটা আমার জানা খুব জরুরি, যে আমি স্পিসিস বা ওই পার্টিকুলার বায়োলজিক্যাল কম্পোনেন্ট দোষ সম্পর্কে আমি জানি, তার প্রেজেন্ট স্ট্যাটাস, এবং সেটাকে হাউ ফার গুড নেক্সট, তাকে বাঁচাতে গেলে কিভাবে করব। সো ইন্ডিয়াকে এত ফেলাফেলা করা দরকার নেই, ইন্ডিয়া ইজ ওয়ান অফ দ্য মেগা ডাইভার্স কান্ট্রি আফটার 17, এবং সেখানে আমাদের যদি এখানে 346 দিকে বের হচ্ছে, দ্যাট ইজ 36 বায়োডাইভার্সিটি হটস্পট আফটার মিতারমিয়া, তার মধ্যে আমাদের ইস্টার্ন হিমালয় একটা, মানে তো 36 বায়োডাইভার্সিটি হটস্পটের মধ্যে হিমালয় অবভিয়াসলি ইস্টার্ন হিমালয় একটা পার্ট, অ্যান্ড ওয়েস্টার্ন ঘাটস একটা পার্ট, তো উপরে একটা ইস্টার্ন হিমালয়ের একটা জিনিয়ার, নিচের কেরাম্বিকুলাম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। সো যতই আমাদের প্রোডাক্টেড এরিয়া এবং একটা হিউজ ল্যান্ডস্কেপ আমরা পাও, কিন্তু আমাদের মধ্যে অনেক রেসপন্সিবিলিটি এবং লাইবিলিটিস থেকে যায়। তো দিস ইজ সাম কাইন্ড অফ ইনফরমেশন, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিনারিও কিরকম, যে 104 বা 551 যদি আমি বেসিক আমি ব্যাপারগুলো বলি, ওয়েস্ট বেঙ্গলের কিন্তু সেরকম কিছু, যেমন ওয়েস্ট বেঙ্গলে কোনো কমিউনিটি রিজার্ভ বা কনজারভেশন রিজার্ভ নেই, সারা ভারতে অনেক জায়গায় অনেক রকম আছে, বাট ওয়েস্ট বেঙ্গল হাজ চিন্না বা মেদিনীপুরের নিচের দিকটা যায়, যেটা কেওনঝড়ের সঙ্গে, দ্যাট ইজ ওয়ান এলিফ্যান্ট রিজার্ভ। এলিফ্যান্ট রিজার্ভ অনেকগুলো স্টেট নিয়ে একসাথে হয়, যেখানে এলিফ্যান্ট ওয়ান স্টেট টু আনাদার স্টেট মাইগ্রেট করতে পারে, সো ইউ হ্যাভ অ্যান এলিফ্যান্ট রিজার্ভ। রামসার ওয়েটল্যান্ড বহু জায়গায় নেই, লাইক টাইগার রিজার্ভ, ইন্ডিয়া ইট ইজ এ টাইগার কান্ট্রি, টাইগার রিজার্ভ ইন্ডিয়ার মোটামুটি সব স্টেটে আছে, এক্সক্লুডিং বিভিন্ন টেরিটরিজ লাইক আন্দামান নিকোবর, বা যেগুলো
সেন্ট্রাল টেরিটরিজ বলে, ইন্ডিয়ান কোস্টাল টেরিটরিজ, যারা মোটামুটি সব স্টেটে টাইগার অ্যাভেলেবল, প্রোটেক্টেড এরিয়ার মধ্যেও প্রোটেক্টেড এরিয়ার বাইরে। তো 50টা টাইগার রিজার্ভ ইজ গুড অর নট, মানে সেটা টাইগার বাঁচানোর জন্য আমরা আরো কিছু ভাবতে পারি কিনা সেটা একটা ইস্যু। সেটা নিয়ে অনেক জায়গায়, বহু জায়গায় নতুন করে সার্ভে হয়, যেখানে দেখা অল্টিচুড টাইগার সার্ভে এখন চলছে অনেক জায়গা থেকে, তারা ভাবার চেষ্টা করছে সেখানে টাইগার অ্যাসেসমেন্ট প্রপারলি হলে সেই জায়গায় প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্কের মধ্যে আনলে দ্যাট ইজ ওকে টু সেভ টাইগার অর নট। সো দ্যাট ইজ অলসো আই থিঙ্ক, এটা আশা করি আমি, যেহেতু একটু মানে অন্যান্য একটু জুনিয়রদেরও লেকচার দিই সে ব্যাপারে নতুন কিছু, মানে এভরি ডন দ্যাট ইজ আওয়ার স্টেট সিম্বলস, সো ফিশিং ক্যাট, ফিশার, ছাপিং গাছ, ডেভিল ট্রি অ্যান্ড শিউলি ফুল, নাইট ফ্লাওয়ার জাস্ট, সো দিস আর দ্য বেসিক থিংস। স্টেটেরই এরকম স্টেট এনিমাল, স্টেট বার্ড, স্টেট ট্রি থাকে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মোটামুটি এই চারটের ক্ষেত্রে। এবং আমি একটু আরো একটু ডিটেলস বলি যে যদি কেউ ওয়েস্ট বেঙ্গলকে ভাবে, অনেক সময় এরকম হয় যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কোনো এন্ডেমিজম আছে কি, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, মাসমুঙ্গুস, সল্টলেক, সল্টলেকের অনেক জায়গাতে এখন মাসমুঙ্গুস পাওয়া যায়। আমি ইভেন মানে আমি এখন এমনভাবে বলতে পারবো না যে কটা মাসমুঙ্গুস আছে এবং কোন কোন এলাকায় পাওয়া যায়। There is the urban biodiversity study is a really মানে painful object, সেখানে তার ডিটেল স্টাডি, তার প্রেজেন্স, তার অকুপেন্সি, তার ক্যামেরা ট্যাপ, তার ইত্যাদি, তার স্ট্যাটাস অ্যাসেসমেন্ট করা ইজ ভেরি টাফ। এবং সবরে ব্যাট যেটা দার্জিলিং এলে পাওয়া যায়, সাম কাইন্ড অফ কাইরোপ্টেরা স্পিসিস। নাও দ্যাট আর বিগার কোশ্চেন্স, সো ওয়াই উই নিড কনজারভেশনস, আমাদের কনজারভেশন করে কি হবে? বেশিরভাগ ক্ষেত্রে আমরা রাস্তাঘাটে এরকম তক্কাতক্কির ক্ষেত্রে আলোচনা থেকে না না ঠিক আছে, এ আর ওয়াইল্ড লাইফ লাভার, আই নো ইউ আর রিয়েলি থিঙ্ক, এ আর এ বায়োলজি স্টুডেন্টস, ইউ তুমি সত্যিই খুব কনসার্ন এই যে বাজিপুরে আনারস দিয়ে এলিফ্যান্ট মারা হয়, আমার ক্ষেত্রে দ্যাট ইজ খুব সেন্সিবল, দ্যাট ইজ ভেরি ফাইন। আমার ক্ষেত্রে তো চালের দাম কমছে না, আমাকে অ্যাজ ইট ইজ বাজারে যেতে হচ্ছে, আমাকে একই রকম ভাবে রেশন দোকানে লাইন দিতে হচ্ছে, সো ওয়াই ফর মি, আমি কেন রেসপন্সিবল, আমার তো কোনো দরকার নেই, আমি যা আমার নিজের ডাল রুটি আনতেই আমার সমস্যা হয়ে যাচ্ছে। তো সেখানে ইন্ডিয়ার মতো এরকম কান্ট্রিতে ওয়াইল্ড কনজারভেশনের জন্য ভেবে বা কনজারভেশন নিয়ে আমি বড় বড় কথাবার্তা বলে, দ্যাট ইজ রিয়েলি মিন, দ্যাট ইজ রিয়েলি উর্দি। তো সে ব্যাপারে যদি আমরা একটু ভাব, প্রথম টপিকটা মোটামুটি আমরা সবাই জান, দ্যাট ইজ ইকোলজিক্যাল ব্যালেন্স, ইকোলজিক্যাল ব্যালেন্স, দ্যাট ইজ দ্যাট ফুড চেন থিং, সবাই জানি যে তাটা শেয়ারি কনজিউমার কি থেকে শুরু করে সেখান থেকে বিভিন্ন রকম ভাবে ফুড চেন হয় এবং তার মধ্যে ফুড ওয়েব আছে, তার মধ্যে একটা পার্টিকুলার কম্পোনেন্টকে যদি তুলে নেওয়া হয় তাহলে অন্যান্য কম্পোনেন্টগুলো একই রকম ভাবে প্রবলেম হবে। এগুলো যারা মোটামুটি একটু বায়োলজি নাড়াচাড়া করে এসছে, আমি বায়োলজি পড়িনি তাহলে কি এটা আমার জানা দরকার না, বা স্টিল উই নো, স্টিল উই নো যে হরিণ ঘাস খায়, হরিণকে বাঘ খায়, দিস থিংস উই নো। তো সেটা ডেফিনেটলি সেরকম সেই ব্যালেন্সটা রাখা খুব জরুরি, ইকোলজিক্যাল ব্যালেন্স সেটা সেটা খুব জরুরি, কারণ সেটা হলে কোনো জিনিস বেড়ে যাবে, কোনো জিনিস কমে যাবে, দ্যাট শুডন্ট বি, দেয়ার আর সাম পার্টিকুলার প্রপোর্শন অফ এভরি ইকোলজিক্যাল কম্পোনেন্টস আর বায়োলজিক্যাল কম্পোনেন্টস ইন আওয়ার ইকোসিস্টেম। তো সেটাকে আমি একটা কম্পোনেন্টকে ওয়াইপ আউট করে দিতে পারি। বহু জায়গায় এরকম হয় যে টার্শিয়ারি কনজিউমার, যেমন সে টেকলার এক্সাম্পল অফ গুরুমারা, গুরুমারায় কোনো টাইগার বড় কার্নিভোরস নেই, গুরুমারায় হিউজ পপুলেশন অফ বাইসনস, বাইসন একটা মেগা হার্বিভোরস, প্রচুর বাইসন সেখানে মরে যাচ্ছে, বাইসন গরুমার একটা লিমিটেড জায়গা, সেখানে রিসোর্সের টান পড়ছে, কারণ সেখানে রাইট কিছু কিছু ক্ষেত্রে হাতিও আছে। তা বাইসনকে খেয়ে তার পপুলেশন কন্ট্রোল করবে এরকম কোনো টাইগার নেই, কারণ লেপারের পক্ষে বাইসন অনেক বড় কিছু, লেপার ক্যান গো ফর ওয়াইল্ড অল চিতল অর সামথিং, বাট বাইসনকে কন্ট্রোল করার মতো নয়। বাইসন নিড প্রপার প্রিডেটার টু কন্ট্রোল দ্যার পপুলেশন, তো টাইগার সেখানে নেই, মারা হ্যাজ অ্যান ইনকমপ্লিট ফুড চেইন। তো এরকম বহু জায়গায় হয় যে সেখানে কিছু কিছু ক্ষেত্রে কোনো একটা পার্টিকুলার রিসোর্সের উপর টান পড়ে, এবং রিসোর্সের উপর যখন টান পড়ে তো সিম্প্যাথেটিক যারা ধীরে ধীরে বাইরের দিকে আসতে শুরু করে। যদি গন্ডার মনে করে যে না ভাই আমি সলিটারি ফিডার, আমি একা একা নিজে খেতে ভালোবাসি, আমি যেখানে খেতে গেলাম সেখানে দেখলাম বাইসন খেয়ে, যদি তার কমন ফুড হ্যাবিটস হয়, এমন যদি হয় যে বাইসনের গ্রাস যা গন্ডারের গ্রাস তা আলাদা, তাহলে ডিফারেন্ট ইস্যু, কিন্তু যদি কমন হয় সেখানে সে কমন খেতে গিয়ে দেখলো যে বাইসন আগে খেয়েছে এসে চলে গেছে, তাহলে গন্ডার এখন খাবে, গন্ডারের জন্য তাও বা ঠিক আছে, যদি এলিফ্যান্টের জন্য সে ধীরে ধীরে বাইরের দিকে আসার চেষ্টা করে, এবং চারপাশে যদি মানে হিউম্যান কমিউনিটি যদি কোনো অ্যাট্রাকটিভ ফুড বানায় লাইক রাইস অ্যান্ড মানে মেইজ অ্যান্ড ভুট্টা এবং অল দিস থিংস, ডেফিনেটলি তারা অন্যান্য দিকে একজন কনফ্লিক্ট গ্রুপ। সো দিস ইজ এ সিনারিও যে একটা ইকোসিস্টেমের যদি ইনকমপ্লিট থাকে, সেটা যদি পুরোপুরি না হয়, তাহলে কিন্তু প্রবলেম হ্যাজার্ড তৈরি হয়। নাও লোকজন এই সাধারণ সায়েন্সটা বুঝতে চেষ্টা করলো না, তখন বললো যে না মানি টক্স, পয়সা কই, পয়সা না থাকলে ইন্ডিয়াটা গরিব কান্ট্রি, সেখানে পয়সা নেই তো আমি
আচ্ছা বেশ একটু ইকোনমিক ভ্যালু আছে। ইকোনমিক ভ্যালু মানে যে আমি একটা টাইগার মারলাম, টাইগারের স্কিন ফেসবুকে তুললাম, তাকে একটা সাম ডলারের দাম দিলাম, সেখানে পরে বেঁচে গেলাম, নো। বাট নট ইভেন দ্যাট এলিফেন্ট টাস্ক, হাতির দাঁত বেচলাম, হাতি মারলাম, হাতি বেচলাম, নো ইভেন নো। সাইন্টিফিক ইউটিলাইজেশন, কনজারভেশনের ডেফিনেশনের মধ্যেই বলে দেওয়া হয়েছে যে প্রপার সাইন্টিফিক ইউটিলাইজেশন অফ ন্যাচারাল রিসোর্স। আমি যদি সেটাকে ঠিকঠাক কনজার্ভ করতে পারি, তার একটা পার্টসকে আমি ইউটিলাইজ করতে পারি, উই ক্যান গো ফর মেডিসিনাল গার্ডেন, বিভিন্ন ফর মানে ইয়ে ন্যাচারাল রিসোর্সকে বিভিন্ন রকম ভাবে ইউজ করতে পারি, সেটা মেডিসিনাল পারপাস হতে পারে, ফুডের জন্য হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে সেটা কন্ট্রোল হয়েছে ভীষণ মাত্রায়, তার সাইন্টিফিক নলেজ, তার কন্ট্রোল ওয়ে, তার কন্টিনিউয়াস ফার্মিং, তার রিজেনারেশন, সেটা ফরেস্টকে বহু লাভে। যে আমাকে যখন জিজ্ঞেস করে স্যার আপনি প্লাস্টিক ব্যবহারের জন্য মানা করেন, পেপার ইউজ করা তো আরো সমস্যা, পেপার দিয়ে গাছ কেটে ফেলছি, ডোন্ট টেক লাইক দ্যাট ওয়ে যে আমি একটা ন্যাশনাল পার্কের গাছ পরপর কেটে দিয়ে আমি পেপার ইন্ডাস্ট্রি করছি, নেভার, এটা হয় না। পেপার ইন্ডাস্ট্রির জন্য আলাদা প্ল্যান্টেশন থাকে এবং পার্টিকুলার টাইপের উড এবং পার্টিকুলার টাইপের প্ল্যান্টেশন সেখানে জরুরি। কোনো পেপার ইন্ডাস্ট্রি কোনো ন্যাশনাল পার্কের উপর ভরসা করে কোনো পেপার তৈরি করে না, এটা হয় না, তাদের ক্ষেত্রে সেটা কর্তায় পড়ছে না সাধারণ বাংলা। এবং বেশিরভাগ ক্ষেত্রে পেপার, পিচবোর্ড, কার্ডবোর্ড এবং বহু পেপার সেগুলো রিসাইকেল, বহু জায়গা থেকে পেপার সেগুলো আসে, সেগুলো ওয়েস্টগুলো আবার রিউজ হয় এবং পেপার হিসেবে বেরোয়, মোস্টলি খবরের কাগজের পেপার। তো এই যে প্ল্যানিং, এই যে বিভিন্ন ধরনের মানে তার ইকোনমিক ইভ্যালুয়েশন করা, দ্যাট ইজ অলসো পার্ট অফ দ্যাট প্রপার ইউটিলাইজেশন অফ দ্য ন্যাচারাল রিসোর্সেস। তো ঠিক আছে, লোকে শুনলো, লোকে বুঝলো, মানলো না, তারপর আমি একটু করে পয়সা দেখানোর চেষ্টা করলাম, ভাই তুই এইভাবে চল, এইভাবে চললে কিন্তু আখেরে লাভ আছে, এ কথাও বললাম, তাতেও হলো না। তারপর আমি একটু কবি হয়ে গেলাম, অ্যাস্থেটিক ভ্যালু, দ্যাট ওয়াইল্ড লাইফ অ্যান্ড দ্য নেচার হ্যাজ এ বিউটিফুল ভিউ। একটা লেপার্ডের বাচ্চাকে কখনো কেউ যদি কোলে নিয়ে দেখতে পারে, তার থেকে বড় সুখ আর কিছু তো হয় বলে আমার মনে হয়, এবং তাকে মারার কথা কেউ প্রশ্নই আসে না ভাবার। ভ্যারিয়াস ল্যান্ডস্কেপস, যেটার উপরে বেশ করে আমাদের ইকো ট্যুরিজম শুরু হয়েছে, এখনো চলছে, ল্যান্ডস্কেপ, ডেজার্ট থেকে শুরু করে, সি সাইড থেকে শুরু করে, হিমালয় থেকে শুরু করে, এবং বিভিন্ন ফরেস্ট এরিয়া এবং সেখানকার অনেক অ্যানিমালস। আমরা বার্ডসের ছবি তুলতে ভালোবাসি, কেন? দোজ আর প্রেশাস থিংস, দোজ আর জুয়েলস, দোজ আর ভেরি গুড লুকিং থিংস। অ্যাস্থেটিক ভ্যালু, আমাদের দেখে ভালো লাগবে, আমাদের দেখে আরাম লাগবে, লোককে দেখিয়ে ভালো লাগবে, আমরা একটা জিনিস ভালোবাসছি, আমরা একটা জিনিস পছন্দ করছি, এই জিনিসটা আমার প্রিয়। এর মধ্যে কেন প্রিয় সেটা আমার কিন্তু আমার ভালো লাগতেই পারে। এখানে বহু লোক আছে যাদের রসগোল্লা ভালো লাগে, আমার নিম বেগুন ভালো লাগে, লাগতেই পারে, এটা আমার প্রিয়। কেন লাগে তার কোনো ডেফিনেশন না। সো অ্যাস্থেটিক ভ্যালু ওয়ান অফ দ্য ট্রু কনজারভেশন। এত দব্দিও মানলো না, না ভাই যে তোমার সায়েন্স তো আমি বুঝলাম, তাতেও আমার কিছু লাভ আছে না, আমার পয়সা করে দরকার নেই, আমি এসব মেডিসিনাল প্ল্যান প্ল্যান বুঝি না, আমার প্রিয় ভালো লাগারও দরকার নেই। দেন লাস্ট থিং, রাইট অফ লিভিং। প্রত্যেকটা অ্যানিমালস এর লাইক হিউম্যান, যারা এখানে বায়োলজি স্টুডেন্ট আছে তারা জানে যে হিউম্যান ইজ এন সাম কাইন্ড অফ স্পিসিস অলসো, এবং তারা ইভলিউশনের মোটামুটি শেষ পর্যায়ের জিনিস। সো অন্যান্য স্পিসিস এর যেমন বেঁচে থাকার অধিকার আছে, মানে মানুষের যেমন আছে, অন্যান্য স্পিসিস, মানে আই এম নট দ্যাট কাইন্ড অফ অলমাইটি যে অন্য স্পিসিস কে সুন্দর করে আমি মেরে আমার নিজের প্রয়োজন সেটাকে বোঝাবো। এভরি স্পিসিস আর দ্যার রাইট অফ লিভিং। এখানে একটা ছবি দিয়েছি যে এই হাতে যে প্রাণীটি রয়েছে এটা হচ্ছে ইস্টার্ন ব্লু গিবনের একটা 7 মাসের বাঘ। দিস গাই ওয়াজ মাই ফ্রেন্ড, হিজ নেম ইস নুপুর মুরুগোয়েন, আসামিস ছেলে, ইজ এন ভেটেরিনারি ডক্টর। আমাদের একটা ছিল কোন এক সময়, আই ওয়াজ অ্যাসোসিয়েটেড দি ইস্টার্ন হুলক গিভেন রেস্কিউ প্রোগ্রাম, একটা ডিগ্রেডেড, সেটা আগে ফরেস্টেড মিহাও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির একটা পার্ট ছিল, কিন্তু হিউম্যান এক্সপ্লোরেশনের জন্য সেখানে গিবনরা ভীষণ মাত্রায়, কোথাও যাওয়ার উপায় থাকে না, এবং রেস্কিউ ইজ দ্য অনলি সলিউশন টু কনজার্ভ দেম। তাদের সেখান থেকে রেস্কিউ করে নিয়ে একটা সিকিউর হ্যাবিটেট লাইক মিয়াও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, যেটা তাদের পেরেনিয়াল হ্যাবিটেট ছিল, সেখানে ছাড়াবো। তো এই এত সুন্দর জিনিসটা আমরা করতে রাজি হয়েছে, গিবন তো জানে না যে আমরা তার জন্য এত ভাবছি, সে তাদের মতো করে রয়েছে, তারও সেটা একটা হ্যাবিটেট, এটা একটা তারা ওয়াইল্ডেই রয়েছে। তো এই ওয়াইল্ড থেকে ওয়াইল্ডে ট্রান্সপোর্টেশন, ওয়াইল্ড ট্রান্সপোর্টেশন ইজ দ্য জব। তো দ্যাট টাইম উই গট দিস অপরচুনিটি, সো টু গেট দ্যাট গিবন, অ্যান্ড উই রেস্কিউড সাম 9 ফ্যামিলিজ উইথ 27 ইন্ডিভিজুয়ালস, তারা বহাল তপিয়াতে এখন মিয়াও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভেতরে রয়েছে। So this is the baby, and you can feel that ei baby take shohoje chhere dewa jay na, we really think, karon amra erokom animals ko rescue korechi jake human tara gulti mere ekta chokh phatiye diyeche. I rescued that animal, amar hate sei bachcha rote jar ekta chokh nei ong jekhon beche ache. Ami emon ekta animals peyechi jar ekta hat nei, she niche neme theke palate jacchilo, manush ekankar lorite kukur ke tar ekta hat tene chhere niyeche, স্টিল সে বেঁচে আছে, সে মার কোলে একটা হাত জড়িয়ে ধরে ঝুলতে ঝুলতে সে তখন ব্রেস্টফিড করছে এবং অন্যদের থেকে ভয় ভয় ভেবে তাকাচ্ছে। সো হিয়ার উই আর,
and here they are. Tara shekhane shekhane. So at least we can think that not the right of legaming is that a thing. Tar jonno ain ache. You can't. Simply you can't. আমি প্রথম থেকে কেন এত হান্টিং এর কথা বললাম, প্রোটেক্টেড এরিয়া নেটওয়ার্কের কথা বললাম, এইভাবে এইভাবে ইললিগাল জিনিসগুলো করা যায় না, এত সহজে এটা মেরে ফেলা যায় না, বা এত সহজে আমি তার হ্যাবিটেটকে নিয়ে ছেলে খেলা করতে পারি, সো বিকজ দেয়ার ইজ আ ল, দেয়ার সাম কাইন্ড অফ জুরিসডিকশন, দেন দে উইল আস্ক তুমি এটা করেছো কেন, এবং সেটা যে প্রমাণ সেটা যত বড় মাপেরই লোক হোক না কেন সেম ল, মানে প্রচার মধ্যে যে আমরা সবসময় যেটা খুব বাজে টাইপের লোক লোয়ার ক্যাটাগরি, এটা যে কোনো লোকের ক্ষেত্রেই So if this is the thing, so what is understandable? তাহলে এত কিছুর পরে যদি আমরা জিনিসটাকে সামাপ করার চেষ্টা করি, সেটা তো দেখি যে কনজারভেশন হ্যাজ অ্যান হিস্টোরিক্যাল ভিউ না মাইথোলজিক্যাল। রামচন্দ্রের ক্ষেত্রেও কিন্তু কনজারভেশনের ধারণা ছিল, তারা সে হনুমানকে পছন্দ করছিল, সে বানর সেনাকে পছন্দ করেছিল, বানর সেনা ইউ ক্যান টেক, যারা একটুখানি একটু প্রাইমারি সেনা যারা করে তারা বলে বানর সেনারা হচ্ছে বেসিক্যালি বনেট মেকার, বিকজ কিষ্কিন্ধা সাপোজ টু বি ইন সাম প্লেসেস নিয়ার মাইসোর চামুন্ডি হিলস এরিয়া, কারণ সেখানে ভেরি গুড হ্যাবিটেট, সো দ্যাট ক্যান বি ইটস প্যালেস, কারণ এবং সাউথ ইন্ডিয়া ডেফিনেটলি, এবং স্লথ বিয়ার জাম্বুবান। তো যদি মাইথোলজির পেজেও আমি যদি দেখি, তো সেখানে যদি আমাদের অ্যানিমালসকে এত বেশি প্রায়োরিটি দেওয়া হয়, সো সেটা উই ক্যান ডিনাই দিস থিংস, অ্যান্ড হিউম্যান অলসো পার্ট অফ দ্য নেচার, আমরা তার বাইরে আমি কি করতে পারি যে আমি যে টেবিলটার উপর বসে আছি, আমি খাতা বই সেখান থেকে ফেলে দিলাম, বা আমি যে চেয়ারটা বসে আছি সেটা ভেঙে ফেললাম, নো, বিকজ ইট ইস আ পার্ট অফ মাই হোল সিস্টেম, আমি এগুলো নিয়ে নাড়াচাড়া করি, আমি এগুলোর মধ্যে থাকি, সো ওয়াই উইল গো টু আ ডেস্ট্রয় টু ডিট, মানে কেন আমি সেগুলো করতে চাই। এবং তার থেকেও বড় বোঝার ব্যাপারটা হচ্ছে যে পয়সাই শেষ কথা নয়, এটা দিয়ে শেষ কথা হবে না। আমরা মানে একদম রুরাল এরিয়ায় একবার এরকম একটা প্রচারকে ধরেছিলাম, প্রচারকে সেখানকার গ্রামের লোকেরা খুব মজার শাস্তি দিতে আটকে রেখেছিল, সে বোধ হয় সামথিং কিছু একটা স্মুথ কোটের অটার স্কিন বা ইত্যাদি কিছু একটা কোচ করেছিল, তাকে একটা ঘরের মধ্যে রেখে দিয়েছিল, তাকে তার সামনে একটা গোটা পাঁচ নোট আর এক বাটি জল রেখে রেখে দিয়েছে, বলে দিস ইজ ইউর ফুড, টাকা ভিজে ভিজে খাও, তোমার যদি দরকার পরে আমি তোমাকে বেসন আটু তেল দিচ্ছি, 10 টাকার পকোড়া বানিয়ে খাও, ইফ ইট ইজ ওকে ফর ইউ দেন ইউ ক্যান গো, তুমি ইজ নট দ্যাট দ্য থিং, পয়সা দিয়ে আমি যদি মানিটারি ভ্যালুয়েশন করি, যদিও এখন অনেক ধরনের কনসেপ্ট এরকম ইকোসিস্টেম সার্ভিসেস ইত্যাদি আছে, আই এম নট গোয়িং ইন ডিপ অফ দ্য থিংস, তো কিছু কিছু ক্ষেত্রে শুধু হয় না, সো দিট সাম দ্যাট ভ্যালু ইজ সামথিং ডিফারেন্ট, human for this political value, but in the proper way, very much professional and accountable, jara environment er kotha bolbe, jara environment jete ami erokom environmentalist ba jongoler modhe erokom lokjon theche, tara tader kache kono facebook account nei, kono smartphone nei, tara jongoler modhe thake, and then he is the best conservationist I have seen, matite hat bulie bulie gach se patar gondho shuke shuke bolte pare ekhane ektu age ki poka hete geche, আমি তাহলে এইভাবে তাহলে আর 10 লোককে নিলাম, নো, যদি আমার মনে এখানে প্রবলেমটাকে যে করেই হোক সলভ, অনেক জায়গাতে এরকম হয় না, বহু জায়গা আছে, আমি যদি মনে করি যে না আমি এই জিনিসের লোকজনকে কমিউনিটি আমি যে করেই হোক বোঝাবো, দেখা গেল কমিউনিটির লোকজন ইন করেছে, যেভাবে বোঝাই না কেন সেভাবে হয় না, দ্য সেম থিং হ্যাপেন ফর দিস ওয়েস্টার্ন কান্ট্রি, বাইরের দেশে বহু লোক বলে একটা প্রজেক্ট চলে যে তার কান্ট্রি বা ডেভেলপিং কান্ট্রির কাছে কাছে এসে তার ফরেস্টকে কেনার চেষ্টা করে, লাইক সিটি লাইক নিউ ইয়র্ক বা বড় আমেরিকান বিভিন্ন কান্ট্রিতে পারবো না, আমরা আবার এনভায়রনমেন্ট ফেরাতে পারবো না, কিন্তু যাদের আছে শুড বি রেস্টোর, অরুণাচলের রেড প্লাস পাস এর প্রজেক্ট দ্যাট ইজ এ গ্রেট কার্বন সিঙ্ক, সেটা বাঁচিয়ে রাখার ক্ষেত্রে তাদের আগ্রহ অনেক বেশি, তো উই ডিড সাম কাইন্ড অফ মিস্টেক্স, আমাদের ভুল হয়ে গেছে, আমরা এটা ফেরাতে পারবো না, এটা ওয়ান টাইম ডাইমেনশন, গ্লোবাল ওয়ার্মিং বেড়ে গেছে অনেক কিছু, বাট যেটা আছে that is the thing, that recognize that we cannot manage natural or natural resources, amra ekta species srishti korte parina, amra ekta am nei ami dum kore ekta amgas toiri kore felte parina, ki pari, we can manage our human activities to our own benefit and ultimate ashni exploit na kore amra shekuloke no na kore amra nijeder control korte pari, amra nijeder onek beshi methodical korte pari je environmental jinish gulo ke joto beshi cooperate kora jay, এবং ডেফিনেটলি ফস্টার এ লট অফ নেচার, আমরা যদি আমাদের
সেটা ভালোবাসা থাকে। আমরা যারা এখানে অনেকে রিসার্চার স্যারেরা আছেন, সবাই কিন্তু সব বিষয়ে স্পেশালিস্ট না। এবার যদি সবাই বলি সবাই কেন স্পেশালিস্ট হলো না, কারণ আমার এটা ভালো লাগে, আমার একটা পার্টিকুলার স্পিসিস ভালো লাগে, আমার প্রাইমেটসে কাজ করতে ভালো লাগে, কারো টাইগারে কাজ করতে ভালো লাগে, এবার টাইগারে কাজ করতে প্রাইমেটসে কাজ করতে পারে, বিকজ আই লাভ দিস। And I think conservation should be a common love. Wildlife awareness, wildlife thaka, by environmental awareness, it should be a common love. And to some extent, this is the responsibility. যে হ্যাঁ এটার ব্যাপারে ভালোবাসা দরকার, এই জিনিসটার ব্যাপারে আমার ফিলিংস দরকার, যদি ফিলিংস থাকে, যদি তার ব্যাপারে অ্যাওয়ার হই, যদি তার ব্যাপারে আমার সত্যিকার রেসপন্সিবিলিটি থাকে, ডেফিনেটলি উই ক্যান ফাইন্ড আউট দ্য ওয়ে দ্য বেস্ট পসিবল কনজারভেশন প্র্যাকটিসেস। সো যদি আমি আবার লাস্ট যেটা প্রথম দিন শুরু করেছিলাম সেটা যদি আবার আসে, সো বেসিক্যালি ওয়াইল্ড লাইফ ইজ দ্য এনি অ্যানিমাল অ্যাকোয়াটিক অ্যান্ড ভেজিটেশন পার্ট অফ এনি হ্যাবিটেট and protection preservation management very very important management natural environment and the ecological conditions that in that is the conservation je kibhabe tader long term er jonno plantation is very important শুধুমাত্র শহর বানিয়ে সেগুলোকে ন্যাচারাল ক্যালামিটিস এর কাছে নিয়ে যাওয়াটা সেগুলোকে আরে বড় রাইনো থেকে শুরু করে যত রাজ্যে যেগুলোকে আমরা হিংস্র প্রাণী বলে ভাবি, সবাই মিলে এসে যদি মানুষের কাছে জবাবদিহি করে জানতে চায় যে তোমরা আমাকে তো সর্বনাশ করলে কেন, মানুষ কিন্তু নো হয় We are very small to other species rights. আমরা তো সবাই এত কিছু ছেড়ে দিতে পারি না, আমরা নাথিং, we just simply আমাদের ব্রেন নিয়ে সেটা কিছু এক্সপ্লোর করতে পারি, that's it, nothing. This much I can say, thanks for your patience. Hope I'm within time. And anyway, if you have any questions. Thank you, sir. Thank you so much. এই অসাধারণ প্রেজেন্টেশনটা দেওয়ার জন্য সব থেকে বড় কথা আমাদের অ্যাওয়ার করানোর জন্য যে আমাদের ঠিকঠাক রেসপন্সিবিলিটি আর সেন্সিবিলিটিটা কোথায় কতটা কিভাবে। থ্যাংক ইউ সো মাচ স্যার। আর দ্য সেশন ইজ ওপেন ফর ডিসকাশন, ইফ এনিবডি হ্যাজ এনি কোয়েশ্চেন ইন দ্য গুগল মিট ইউ ক্যান অল পোস্ট ইট ইন দ্য চ্যাট বক্স। আর ইউটিউব থেকে অনেকগুলো কোয়েশ্চেন অলরেডি উঠে এসছে, লোকে অনেক কিছু জানতে চেয়েছে। স্যার আমি জাস্ট একটু আপনাকে কয়েকটা কোয়েশ্চেন করছি। দ্য ফার্স্ট ওয়ান ইজ, ক্যান রিসাস মাঙ্কিজ বি কনসিডার্ড অ্যাজ ভার্মিন? এটা শোভিক রায় নো, রিসাস মাঙ্কিজ মে নট বি, বিকজ রিসাস মাঙ্কিজ ইজ অ্যা কমার্শিয়াল প্রাইমেটস, তারা আরবান এরিয়ায় বেশি থাকে। ইভেন আমাদের হাওড়া এলাকায় বহু ক্ষেত্রে আমাদের হনুমান আমাদের দীর্ঘ চলেছে, বোথ আর কমার্শিয়াল প্রাইমেটস, সো আই ক্যান শুট। আমরা তাকে পপুলেশন কন্ট্রোলের জন্য অনেক কাজ করতে পারি, বাট ভার্মিন উই ক্যান গো ফর ইভেন কিলিং। আমি লোকাস্টের উদাহরণ দিলাম, বাট রেসাস মাঙ্কি উই কান্ট, দে আর কমার্শিয়ালস, তারা তাদের মানে টেরিটরি বা জন্য তারা ধীরে ধীরে নুইসেন্স হয়ে গেছে, তারা অনেক রিসোর্স বা হিউম্যানের ফুড সেগুলো বেশি এক্সপ্লোর করে, এবং যেগুলো তাদের মানে বেসিক ফুড নয়, ন্যাচারাল ফুড নয়, তারা সিনথেটিক ফুডের উপর বেশি ডিপেন্ডেন্ট করে দিয়েছে। সো উই ক্যান ক্যাটাগরাইজ দেম অ্যাজ এ নুইসেন্স, এবং তার জন্য বহু ধরনের মানে কাজ চলে, তাদের পপুলেশন কন্ট্রোল, তাদের শিফটিং, বহু ধরনের রকম কাজ চলে, বাট উই ক্যান ডাইরেক্টলি টেল দেম অ্যাজ এ ভার্মিন অ্যান্ড উই ক্যান কিল। ওকে ওকে, থ্যাংক ইউ স্যার। Next question ta hocche Purobi Dashe theke, what is the role of the government to take initiative when we talk of wildlife attacks of Sundarban and the nearby villages after Amphan cyclone? Jodio eta probably kono government official ekdom direct bolte parben motamot thake ei bishoye. See, what I can say most, government do their best, but they have also some kind of liabilities and obligations. Mane tara magic jane na, ডেফিনেটলি তারা ম্যাজিক জানে না, তারা জাস্ট কেন হচ্ছে না বলে তুলে ধরলাম সেটা হয় না, দেয়ার লটস অফ আদার ইস্যুস, যারা সেইখানে থাকে তারাই জানতে পারে। আমি বহু ফরেস্ট গার্ড ফরেস্ট অফিসিয়ালদের দেখেছি যাদের পায়ে জলে ডাঙায় হাঁটুর নিচে দাঁড়িয়ে থাকতে থাকতে, আমি আই এম নট এন অফিসিয়াল মানে গভর্নমেন্ট অফিসিয়াল পার্সন, আই এম ফ্রম এন এনজিও, বাট স্টিল আই এম সেইং যে তারা সেখানে থেকে পায়ে হাজা করে ফেলেছে,
বহু গার্ড, তারা কন্টিনিউয়াস রাত ভর থেকে তারা ম্যানগ্রোভের মধ্যে ঢুকে গিয়ে তারা সেখানে নেট লাগায়, বাঘ আসতে বহু ক্ষেত্রে তারা গার্ডদের ক্ষেত্রে তারা অ্যাওয়ার করার চেষ্টা করে। এবং সেম লাইক ম্যানগ্রোভ আমরা বিভিন্ন কনফ্লিক্ট এরিয়াতেও দেখি, আমরা যদি হিউম্যান অ্যানিমাল কনফ্লিক্ট এরিয়াতে দেখি হোক বা সাউথ বেঙ্গল হোক, তো গভর্নমেন্টের তরফ থেকে বহু অ্যাওয়ারনেস চেষ্টা হয় বহু জায়গায়। বাট হোয়াট অ্যাবাউট আস, আমরা এত কিছু শোনার পরে যদি বলে হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ও কিছু ও যা বলবে না ও কিছু, এই কথাটা যারা বলছে বা ভাবছে তাদের সত্যি কিছু লাভ হবে? আমরা এরকমও দেখেছি যে বাঘ বেরোচ্ছে বা হাতি বেরোচ্ছে, চিঙে করে বলে যাওয়া হয়ে গেছে, অনেক কিছু বলে গেছে, অন্ধকার হয়ে গেল, দেখা গেল অন্ধকারে জঙ্গলের ভেতর থেকে একজন লোক হাতে বোতল নিয়ে তুলতে তুলতে পারে। সো হোয়াট অ্যাবাউট হিম, তাকে কিভাবে বোঝানো যায়, তাকে কিভাবে নক করা যায়? গার্ড যদি তাকে ধরে ধরে চট থাপ্পড় মেরেও যদি বলে যে এতক্ষণ ধরে যে বলেলাম তাও তুই বাড়ি যাসনি করো, তাহলে সেটা গার্ডের দোষ? সো দেয়ার আর লটস অফ ইস্যুস। যদি যারা সত্যিকারে যারা সেখানে থেকে থাকে তারা বলতে বলতে, মানে পার্সোনালি আমি অনেক গভর্নমেন্ট অফিসারের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করি, তারা অনেক সময় বলে যে ইট ইজ মানে দেয়ার ইনকরেজেবল, মানে উই আর ফেড আপ বলতে বলতে। হয়তো অনেক জায়গায় করে না বা অনেক জায়গায় করেও, বাট অ্যাজ এ গড তারা ম্যাজিক জানে না, দে আর নট ম্যাজিশিয়ান, দে হ্যাভ এ লং ওয়ে টু গো। গভর্নমেন্ট হোয়াট ক্যান বি ডান টু স্টপ হিউম্যান ওয়াইল্ড লাইফ কনফ্লিক্ট, এনি কনক্রিট স্টেপস? নট এক্স্যাক্টলি, রাস্তা বানানো হয়ে গেছে, লোকে পেলিং বেড়াতে যাবে, কিছু করার নেই। এবং আমরা যেটা বেস্ট প্র্যাকটিসেস করতে পারি, আমরা হাতি যখন রাস্তা পার করবে তার বহু দূর থেকে আমরা গাড়ি থামিয়ে দিতে পারি, হাতিকে হাতির মতো যেতে দিতে পারি, এবং হাতি বেরিয়েছে করে লাফিয়ে গিয়ে তার সামনে দাঁড়িয়ে ছবি না তুলতে পারি, এইটুকু আমরা বড় জোর আমাদের তরফ থেকে করতে পারি। বাট রাস্তা তৈরি, আমরা রাস্তা এখন তুলে দিয়ে সেখানে কাজ করতে পারবো না, দ্যাট ইজ ডিফারেন্ট, সেটা হয় না। সো উই হ্যাভ টু মানে এটাকে আমরা চিন্তা করতে হবে যে প্যারালালি হাউ উই ক্যান কোএক্সিস্ট। তো সেটাও রয়েছে, সেটাকে আরো বেশি এক্সপ্লয়েট যাতে না করা যায়, আরো কিছু যতটা আমি এক্সপ্লয়েট করছি ততখানি আমি রিজেনারেশন বা রেস্টোরেশনের জন্য নজর দিচ্ছি কিনা। কিন্তু ওই হার্ডওয়ে থাকবে, রেল লাইনও থাকবে, আমরা বেড়াতেও যাব, সিকিমের লোকজনও নিচে এনজিবিতে নামবে, কারণ হেল্প পাবে। আচ্ছা স্যার, অভিনব মুখার্জি ইজ আস্কিং ইফ দ্যার ইজ এনি পসিবল ওয়ে দ্যাট এক্সি টু কনজারভেশন ক্যান রিস্টোর ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড অ্যানিমালস। একেবারে যে হয় না সেরকম নয়, কিছু কিছু ক্ষেত্রে লাইক হোয়াইট রাম ভালচার বা কিছু কিছু ক্ষেত্রে কিছু রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম লাইক ক্লাউডেড লেপার্ড এন্ড স্যাম্পলস, সেগুলোর ক্ষেত্রে এক্সিটু কনজারভেশন ব্রিডিং প্রোগ্রাম, কিছু কিছু ক্ষেত্রে ফিজেন্ট ব্লাড ফিজেন্টের জায়গায় হিমাচল প্রদেশ বা ইত্যাদি, কিন্তু সব স্পিসিসের ক্ষেত্রে সম্ভব। বহু স্পিসিস, কিছু কিছু স্পিসিস এত সেন্সিটিভ হয় যে তাদের ন্যাচারাল তাদের যা যেটা পেরেনিয়াল হ্যাবিটেট তার বাইরে আনলেই তারা ভীষণ তারা অসুস্থ ফিল করে, তারা চায় না যে হিউম্যান টাচ না থাকে, বেটার দে উইল ডাই। তো সেটা কত ভালো, অনেক ক্ষেত্রে এই আমি একটা মানে কথা বলছিলাম যে আনিনি অব্দি যাওয়া রাস্তা, তো এটা রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম যদি কেউ একটু জানে, রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম ইজ এ ভেরি ফাইন। রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের ব্যাপারে আমি বেয়ার রিহ্যাবিলিটেশনের কথা বলছি, একটা ধরনের কাজ নর্থ ইস্টে বহু জায়গায় হয়, মানে বেয়ার বাইলস এর কালেকশনের জন্য অ্যাডাল্ট বেয়ারটা মেরে দেওয়া হয়। এবার এরাল যদি মাকে মেরে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চা যেটা হয়েছে সে অনাথ হয়ে যাবে, অরফান বিয়ার কাপ। এবার সে অরফান বিয়ার কাপ যখন থাকবে সে তার ফিউচার কিন্তু আরো বেশি ভালো। সো দেয়ার ইজ অ্যান অর্গানাইজেশন লাইক ওয়াইল্ড লাইফ ট্রাস্ট অফ ইন্ডিয়া, দে রেস্কিউ দোজ অরফান বিয়ার কাপস, এবং দ্যাট দ্য প্লেস লাইক পাকে শিশুজা, কখনো কখনো সেটা এগেন লোয়ার দিবাং ভ্যালিতে, সেই বিয়ার কাপ গুলোকে রেয়ার করে। এখন রেয়ার মানে কি পোষা, তারা তো জুড়ে চিড়িয়াখানার সঙ্গে কোনো সম্পর্কই হবে, আমি একটা ওয়াইল্ড একটা অ্যানিমাল ছিল সেটা নিয়ে আমি যে খাঁচায় পুরে ফেললাম তাকে রেখে দিলাম, না সেটা হয় না, তারা তার প্রতি আমি কি জাস্টিস করলাম? তখন সেই খাঁচা এবং ভালুর বাচ্চা সেটা নিতে হয় ডিপ ইনসাইড অফ দ্য ফরেস্ট, যেটা মোটামুটি নর্মাল মানুষের হ্যাবিটেটের থেকে অনেক বেতে, মানে ধরে নেন শহর থেকে প্রায় 30-32 কিলোমিটার জঙ্গলের ভেতরে, পাকের ফেরসের ভেতরে, সেখানে একটা খাঁচার মধ্যে তাদের ভালুদের রাখা হয়, ভালুর বাচ্চাকে রাখা হয়, তাদের সেখানে খেতে দেওয়া হয়, প্রতিদিন নিয়মিত বেয়ার ওয়াক করানো হয়। ইউ ক্যান ফাইন্ড আউট ওয়াক দ্য বেয়ার প্রোগ্রাম, গুগল করলে অনেকে যেতে হবে যে জানতে পারে। এবং সেই ভালুকের বাচ্চাকে পিছন পিছন জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়া হয়, জঙ্গল চেনানো হয়, এবং জঙ্গলে যারা নিয়ে যায় তারা যারা কিপার তারা অনেক দূরে দূরে থাকে, কারণ কন্টিনিউয়াস তাদের সেই জঙ্গলের সঙ্গে, যেমন
মা যেমন বাচ্চাকে সাঁতার শেখায় বা ইত্যাদি, সেরকম ভাবে তাদের জঙ্গল জানা না। ইভেন দেখা কিপার এরকমও আছে যে ভালুকের কোনো পাতা যেরকম খায় সেটা যে খেতে হয় সেটা দেখানো, কিপার নিজে হাতে পাতা ছেড়ে মুখে দিচ্ছে, ভালু সেই দেখা দেখি সেই বাচ্চা সেও পাতা ছেড়ে মুখে দিচ্ছে। সো দ্যাট মিন্স দে আর ডুইং দেয়ার মাদার জব। সো ওয়ান ফাইন মর্নিং এরকম করতে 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 তাদের দেখা দেখি দেওয়া হলো জঙ্গল তোমার জন্য খাঁচা তো নয়, দ্যাট ইজ এ রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম। এবং সেটার জন্য কিন্তু শহরের সঙ্গে কোনো টাচ নেই, শহরের কোনো রকম শহরের কোনো ধরনের জিনিসপত্র, হ্যাঁ তার হেলথ কেয়ারের জন্য অবশ্যই তাকে আমি কিছু ওষুধ দিতে পারি, তাকে তার যদি কোনো প্রোটিন ইনটেকের দরকার হয় তার খাবারের সাথে আমি কিছু প্রোটিন সাপ্লিমেন্ট দিতে পারি, দিস ইজ পসিবল। কিন্তু সে কন্টিনিউয়াস লোক দেখছে তার পাশে, সে ডিস্টার্ব হচ্ছে তার তার প্রতি গাড়ি যাচ্ছে, নো নেভার। তো আমাকে তো সেই জঙ্গলের মধ্যে ঢুকতে হবে, আমাকেও সেই 32 কিলোমিটার দূরে হতে হবে, লাইক বেয়ার কাপস আই শুড বি এ বেয়ার মাদার অলসো। যাই হোক কনজারভেশন বা কনজারভেশন ব্রিডিং প্রোগ্রাম করি বা রিহ্যাবিলিটেশন করি না, আই শুড বি এ পার্ট অফ দ্য হোল সিস্টেম, ক্যান আই কম্প্রোমাইজ মাই সেলফ, আমি কি সেভাবে নিজেকে জঙ্গলি করতে পারবো, দ্যাট ইজ অলসো কনজারভেশন কোশ্চেন। এনি নেক্সট ওয়ান স্যার, আর একটা জাস্ট কোশ্চেন আছে, হাউ ক্যান উই ডু বায়োডাইভার্সিটি কনজারভেশন ইন সিটিজ, দিস ইজ আগে ছবি প্রায় সিটিজ মিন আরবান সাইটস, হ্যাঁ আরবান সাইটস। সি বায়োডাইভার্সিটি ফার্স্ট আমাকে যদি কেউ একটু অ্যাসেস করে দেয় যে কত অ্যানিমালস কি আছে, লাইক মার্শ মঙ্গুস এর হ্যাবিটেট হচ্ছে নিউ টাউন রাজারহাট করে, ক্যান এনিবডি সাজেস্ট হাউ মেনি মার্শ মঙ্গুস আর দেয়ার? আমি কনজারভেশন করব তো তখনই যদি তার আমার ইকোলজিক্যাল ইনফরমেশন আমার কাছে থাকে, মঙ্গুস কি খায় আমি যদি জানি, মঙ্গুস মঙ্গুস কোথা দিয়ে ঘোরে আমি জানি, যে মার্শ মঙ্গুস এর থ্রেট কি, তার প্রিডেটর কি, সে হান্টেড হয় কি হয় না, বা নাম্বার কতটা, তার মেল কতটা ফিমেল কতটা, অল দ্য সাইকোলজিক্যাল ইনফর্মেশন জন্য আমাকে শুরু করতে হবে, দেন আই উইল থিঙ্ক অ্যাবাউট ইটস কনজারভেশন। তো আমি শুধুমাত্র আরবান বার্ড, ইভেন ফরগেট অ্যাবাউট মার্শ মঙ্গুস, স্প্যারো, হাউস স্প্যারো, হাউ মেনি হাউস স্প্যারোস হ্যাবিটেট, কতগুলো গাছ আছে যেখানে হাউস স্প্যারো, ফরগেট অ্যাবাউট মানে কতগুলো বাড়ির বললাম উঁচুতে ঘর আছে যেখানে হাউস স্প্যারো, যদি সেটা ইনফরমেশন উইল রিকোয়েস্ট, যদি কোনো এখানকার ভিউয়ার্স বা লিসেনার থাকে যে হাউস স্প্যারোর উপর কাজ করে একটা তার কোনো তার কাছে ডকুমেন্টস আছে যে এতগুলো সাইট আছে যেখানে হাউস স্প্যারো তার বাচ্চা দেয়, ভেরিফিকেশনস এন্ড গো ফর দ্যাট কনজার্ভ দোজ প্লেসেস, সেটার জন্য বহু ধরনের আর্টিকেল ধরনের আর্লিয়ার নলেজ আছে, সেগুলোর জন্য ডিসকাস করা যেতে পারে, সেগুলো প্র্যাকটিস করে দেখতে পারে, এন্ড ফর গডস সেক ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আনলেস উই আর নট প্র্যাকটিসিং এনিথিং উই ডোন্ট নো এনিথিং, আমরা প্র্যাকটিস করে ফেইলিয়ারও হতে পারি, কারণ সেটা তো আমাদের লার্নিং থিংস, আমি প্র্যাকটিস করলাম প্রচুর করলাম, ডোন্ট গো ফর দ্য ক্রিটিসিজম, থিঙ্ক দ্যাট আমি একটা ট্রাই করেছি, দ্যাট ইজ মাই লার্নিং লেসন, আর যদি হলো উইল প্র্যাকটিস মোর। Right, right. Sir, আমার নিজের একটা যে ছোট্ট প্রশ্ন আছে সেটা হচ্ছে অ্যানিমাল আন্ডারপাস আর ওয়াইল্ডলাইফ ফ্লাইওভারস অনেক মানে জায়গায় বিল্ড করা হচ্ছে, সেগুলো দিয়ে কি এই ফ্র্যাগমেন্ট চার্জ গুলোর যে থ্রেটটা সেটাকে কিছুটা হলেও মিটিগেট করা সম্ভব? ডিপেন্ডস, কিছু কিছু জায়গায় হয়, যেমন ভালপারাই বা পুতুতোট্টাম ওয়েস্টার্ন গার্ডসে যারা কেউ একটু আপার আলিয়ার বা পোলাচের দিকে বা যেরকম জায়গায় যায় মানে পেরাম্বিকুলাম ওয়াইল্ড লাইফ সেঞ্চুয়ারির একটু উপর দিকে, সেখানে লায়ন টোল ম্যাকের মানে তারা রাস্তা পেরানোর জন্য একটা বড় ব্রিজ টাইপের বানানো হয়েছে, দে আর ইউজিং সো। কিন্তু বহু ক্ষেত্রে এরকম হয় যে এরকম কিছু লাইক গিবনের ক্ষেত্রে আমরা উই জাস্ট প্র্যাকটিস, যে যদি কোনো জঙ্গলের সাথে যদি কোনো ব্রিজ ক্যানোপি ব্রিজ বা এই জাতীয় কিছু তৈরি করা দেওয়া যায় তাহলে তারা যায় কি যায় না, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা হয় অনেক ক্ষেত্রে সেটা হয় না, ইট ডিপেন্ডস দ্যার সিচুয়েশন। যদি তার মনে হয় যে আমি যে হ্যাবিটেটে বসে আছি দ্যাট ইজ মোর সিকিউর বা আমি ভেরি মাচ ইউজ টু বা আই অ্যাম আই নো দ্যাট রিসোর্সেস বা আমি যেখানে যা ফুডস খেতাম দ্যাট ইজ মাই রেগুলার থিং, দে ডোন্ট ওয়ান্ট টু গো ফর স্টেট মানে আম কাইন্ড অফ রিস্ক, কারণ এক্সপ্লয়টেশন যতক্ষণ না আমার কাছে খুব ফেভারেবল হয় যে আমি জানলাম বা আমার সেরকম কোনো ধরনের আমার মধ্যে পুষাব, তৈরি আমি এটা বললাম যদি আমি জানি আমার ওভার ব্রিজের ওপাশে আমার খুব ভালো রিসোর্স আছে আমি সেখানে কি খেতে পারবো, যদি আমার এপাশে রিসোর্সের টান পড়ে আই মে ফিল সাম কাইন্ড অফ তাগিদ টু গো দেয়ার, যদি মনে হয় যে আমার দরকার নেই ওয়াইল গো ফর আমি আনলেস এনার্জি নষ্ট করতে আমি যা আছি ভালো আছি, আমি মনে করতে পারছি যে রাস্তার মধ্যে সোজা গেলে ইনফ্যান্ট কনফ্লিক্ট হচ্ছে ইত্যাদি, দ্যাট ইজ মাই অবজারভেশন, বা তাদের ক্ষেত্রে নাও হতে পারে তারা তাদের পছন্দের মতো গিয়ে ডাটাগুলো চেষ্টা করতে পারে, লাইক সামথিং লাইক দ্যাট, আমি আমার বাড়িতে পুরো বাবা তাকে বাবা এইভাবে বাজার করতে হয় না, তুমি বাজারে গিয়ে মাছের কানকু উল্টে মাছ কেনো বা এইভাবে টিপে আম নিয়ে আসো, দ্যাট ইজ মাদার থিং, তুমি স্পেন্সারে যাও কার্ডে পেমেন্ট করো ছুঁয়ে দেখো জিনিসটা প্যাক করে নিয়ে চলে আসো, তোরা কর আমার দ্বারা হবে না, বিকজ টু উইথ দ্যাট আর্লিয়ার থিংস
এবং তাতে সে কনফিডেন্ট যে আমি এইভাবে পারবো, আই ক্যান কালেক্ট দ্য বেস্ট ওয়ান। হয়তো আমরা ভুল করতে পারি নতুন জিনিস নিয়ে, কিন্তু তাদের ক্ষেত্রে ভুলটা হওয়া সম্ভব না। সো দ্য পয়েন্ট ইউর কোশ্চেন এন্ড অ্যানসার ইজ দ্যাট যে কোথাও কোথাও সেটা সাকসেস হতে পারে, কোথাও কোথাও না। Mala Bose of the Department of Zoology. We had unfortunately not been able to connect with Dr. Sudeshna Chatterjee, who was supposed to address all of you. She's the IQAC coordinator, but she has kindly given a message, and Dr. Bose, please go ahead and read out that message to us, please. Am I audible, Kaveri? Yes, ma'am. Speaking on behalf of Dr. Sudeshna Chatterjee, IQAC coordinator, due to some technical difficulties. Good evening, everybody. I am very sorry that the mic of the phone is not working. Anyway, I welcome all of you to this webinar and thanks the speakers for their interest. As we all know, environment is one of the most happening world of the 21st century. Till now, humankind considered ourselves the sovereign emperor of the world, and the others were just for our. The scientists have tried repeatedly in vain to aware us to consider the presentation of Biosphere of Sustainable Development. Finally, needed the Gen Y, the Greta Thunbergs of the world, to wake us up, and now are dreadfully awaiting the final day of judgment. Lastly, a Muslim taught us that all lives matter. Thanks to the speaker, I hope that it gets conveyed. Thank you. Thanks to all the speakers. We have enjoyed the evening very much. Thank you so much, ma'am, and thank you to Dr. Sudeshna Chatterjee. Those are very inspiring words. The sessions have been very rewarding, I must say. And now I would like to invite the head of the Department of Zoology of Sarojini Naidu College, Dr. Shoma Aditya Bondopadhyay, to deliver the vote of thanks. Please, ma'am, go ahead. Thank you, Kaveri. Am I audible? Yes, ma'am, you are. So with this, we come to the closing session of today's webinar on environmental protection through biodiversity conservation, which is held in occasion of World Environment Day, organized by the Department of Zoology and IQAC, Sarojini Naidu College for Women, Kolkata. At the outset, I convey my heartfelt thanks to the speakers, Dr. Kulodeep Roy and Mr. Vikramaditya Guha Roy, for their presentation, informative lecture, and interactive session with the participants. It was really wonderful hearing from you. Thank you so much. On behalf of the Department of Zoology, I express my gratitude to our principal ma'am, Dr. Urmila Ukil, for the constant support and encouragement in all our endeavors. I would also like to thank Dr. G, our IQAC coordinator, for guiding us in all possible ways. I am thankful to Dr. Mala Bose and Dr. Kabini Dotto for supporting me throughout the planning of this webinar. Thanks to Tomohiro Roy from our computer science department for handling the technical part of the program efficiently, although there was some technical problems initially. I apologize for that. Last but not the least, I was thank all the participants who have joined us today through Google Meet
and YouTube live stream. The teachers, faculty members, professors, professionals from different organizations, colleges and universities within West Bengal and outside West Bengal, and also my beloved students, I one and all, for adding value to this webinar and making it a grand success. Hope to meet you soon with some more interesting talks from eminent personalities. Till then, goodbye, take care, and thank you so much, ma'am. Thank you for those kind words. And let me give a thanks to Dr. Shoma Aditya Bondopadhyay for a wonderful webinar. What I will do now is give you a little bit of information. Just bear with me. Right, so we would love to hear your feedback. So we are sending out an email feedback form. You can also get the feedback form from the link that is given over here in this slide. Please fill it up and submit it, and then we would get back to e-certificates for the registered participants and those who have provided us with the feedback. What I would like to request you, please give us a few days to email the certificates to all of you, because there has been a huge number of enthusiastic registrants for this webinar. Do that. We will give you the emails shortly. We will send out the emails shortly. So just a second. Right. So we are at the end of our session here. We hope to see you again, all of you, in another event. And till then, please stay safe. And from all of us here at the department, have a very good night. Thank you so much.